আমি শুরু করে দেবো। ওকে ওকে। উপদিদা নমস্কার, কেমন আছেন? মাইক মাইক্রোফোন করা আছে উপদিদা? হ্যাঁ, কিউট থ্যাংক করেন। ইউ, ভালো আছি। অল রাইট, থ্যাংক ইউ। কোভিড ভালো? হ্যাঁ, হ্যাঁ, এখনো এখনো ঠিকঠাক আছি সোফা। ওয়েল, দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট। প্রফেসর ভট্টাচার্য, আই হোপ থিংস আর ফাইন অ্যাট ইউর এন্ড। Rubidida, how is the status of COVID in Kolkata? I mean, it's alarming because every day what I find, I can tell you just one figure. Last year during this first wave or whatever we call it, the number of deaths what we used to have in 24 hours, that is multiplied by about a factor of 2.2, 2.3. So this is a matter of worry, and I don't know. Although people are saying that it is on the decline, let us see what comes up. Yes, very serious. Yes. দিল্লিতে কি এখন একটু আন্ডার কন্ট্রোল হয়েছে মনে হচ্ছে? মানে গ্রাউন্ড একটু একটু হয়েছে, একটু একটু হয়েছে, বাট উই ক্যান্ট সে দ্যাট অ্যাজ ইফ ইট ইজ ফুলি কন্ট্রোল, বাট নাম্বার অফ বেডস দ্যাট ওয়ার নট অ্যাভেলেবল আর্লিয়ার হ্যাভ নাও স্টার্টেড গেটিং অ্যাভেলেবল। আই হ্যাড সামবডি লুকিং হসপিটাল বেড টুডে, আই স্পোক টু টু থ্রি হসপিটালস ইন দে সেড yes yes you can bring them in, we have ample beds now. So it's clearly means that there is a decline in the numbers of people rushing to the hospitals, but somehow my hunch is that there was a chaos that happened. People just ran to the hospitals even if, you know, they were manageable at home. So that created a panic then. Okay, but still it sounds good that people are getting bed in the hospital. Yeah, people are struggle getting time in the hospital. Yeah, oxygen jeta problem chilo oita shesh hoye geche, so ekটু ekটু getting back to the normal, but will take a while, let's see. But the sudden outburst on 10th and between 10th and 15th of April was something which was very alarming. The way it shot up. Right. And so even middle of April and at the last week of April, the situation was very bad, because I found that many of my relatives did not find bed in hospitals. And then also oxygen was also not available. So during April and I think till May 10th, the condition was very bad. But correct. It's good that the condition is improving now. I think that, the lockdown or the curfew worked. They should have been implemented a little earlier. That would have been much better. Anyway, yes, and moreover, the vaccination, more vaccination is needed, and fast vaccination.
because unless you vaccinate all the people at a time, then this antibody is very transient. It's working for a transient period. So after a long time, it will not be there. So if you take 2 years to vaccinate all people, it will be totally futile. It will be of no use actually. The herd immunity concept will not evolve actually. Yeah. And when a group of people is getting vaccinated, then the other group has already completed the term of the antibody. Right. This partial vaccination essentially enhances the risk of getting affected by this virus. The virus is getting the time to get mutated again in a new form. Okay, Abhijit, I think it's time we can get started. Yes. Sure. So already amader 72 participants has joined. We hope a few more will join in due course of time. So welcome you all on behalf of JBNSTS and Vigyan Prasad in this webinar series. And without wasting any more time, amra prothome professor Dr. Nokul Parashar mahashoy ke request korbo amader seminar inaugurate kore du char kotha bolte. Dr. Parashar, please. Namaskar. I hope everybody is staying safe, or you know, trying to take good care of yourself, and in these times it's most important to be very happy. Try to, you know, digress your minds from the kind of news that we keep on hearing. Social media sites unfortunately have become platforms of, you know, informing people who's passed by and what wrong has happened. Anyway, that's very important at this point in time that we all stay safe. We all keep ourselves away from all those possible sources that can infect us and harm the entire machinery of our daily lives. So it's very important that we take due care of ourselves first. And like we travel in air, and we've always told that, you know, you've got to put the oxygen mask first on yourself and then on your kids. So it's most important that we take care of ourselves, and then we certainly look for others to be all right. Well, Vigyan Prasar's you know, initiative of science communication, popularization and extension in Bengali, which we've acronymized as SCOPE in Bangla, got started almost 2 years ago with a huge conference that we had organized in CGCRA Kolkata. And that's where we were looking for active partners to support us. And in this case, I feel very honored, obliged, and thankful to Professor Maitri Bhattacharji of JPNSTS, who came forward, and we've shook hands and took this collaboration to heights where we have a number of projects that we intend to do for the Bengali speaking population, both in places wherever there are, and of course besides Bengal in Tripura as well. So in these efforts, we've also noticed that there is a huge set of people, huge number of NGOs, individuals and organizations that have been working relentlessly hard for science communication, popularization and extension in Bengali. However, in current times, it's most important to have all of this, the show must go on. It's very important that everything goes on, and we have experts who could come forward and shoulder the responsibility by delivering subject matter expert lectures. So in this series, after a long while, we formed a committee under the leadership of Professor Anupam Basu, Director, NIT Durgapur, and a number of stalwarts like Professor Bhupati Chakrabarty and others who volunteered to come forward and help us and JBNSTS in expanding the scope of the SCOPE in Bangla. So in our first subject matter expert lectures today, we are honored and very privileged to have Professor Jordar to be with us today.
and to be delivering our first subject matter expert lecture today. So without, and since this is a platform where we are trying to work in Bangla, the lingua franca for all these deliberations, lectures, webinars that we would be organizing would be in Bengali or Bangla. So please, please do benefit from these lectures. And I would suggest that please, we'll have the recording available after this whole program. Please try to send it to all possible media through your social media contacts. And that's the most easiest and the most economical way of communicating and spreading the word today. So on behalf of Vigyan Prasar, an autonomous organization of the Government of India's Department of Science and Technology, and JBNSTS of the State Government of West Bengal, I welcome all of you, and I also now request Professor Jordar to deliver his lecture, because rightly said by Dr. Abhijit Kar, we don't want to get in between you and our subject matter expert who will be delivering his keynote address today. So on this note, once again, requesting all of you to stay safe, stay healthy, and stay happy. Happiness is a very important aspect as well. So amidst all this, I hope this lecture will digress your thoughts and all that you've been hearing. So once again, Professor Jordar, we welcome you, and over to Dr. Abhijit Kar to take it forward from here. Thank you so much. Please take care. Thank you, Dr. Parashar. আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা হচ্ছে ভালো থাকা, তো স্টে হোম এন্ড স্টে সেফ ফর অল। আমি বিফোর উই স্টার্ট ইন দা টুডেজ লেকচার, যে ভুল পাল্টানো করোনাকে আমরা কিভাবে হ্যান্ডেল করবো, আমরা অধীর আগ্রহে মানে বসে রয়েছি সবাই শুনবার জন্য প্রফেসর সিদ্ধার্থ জোয়ারদারকে। আমি প্রফেসর মৈত্রী ভট্টাচার্যকে বলবো দু চার কথা বলে আমাদের সেশনটাকে ইনাগুরেট করে দিতে। নমস্কার সকলকে, আমার শুভেচ্ছা জানাই। প্রথমেই আমি ডক্টর নকুল পারাশার, আমাদের আজকের আমাদের পার্টনার এবং আমাদের সঙ্গে রয়েছেন সব সময়, তাকে আমরা আমাদের বিজ্ঞান এই বিজ্ঞান প্রসারের যে কাজকর্মগুলো, যেখানে আমরা জগদীশ বসু ন্যাশনাল সায়েন্স ট্যালেন্ট সার্চ এবং বিজ্ঞান প্রসারের যৌথ উদ্যোগে আমরা বাংলায় বিজ্ঞান প্রচারের যে প্রতিশ্রুতিতে আবদ্ধ, তারই একটা অংশ হচ্ছে আজকের এই অনুষ্ঠান, আজকের এই ওয়েবিনার। আর এই ওয়েবিনারে আমি স্বাগত জানাই আমার অনেক অনেক সমস্ত ডিস্টিংগুইশড সায়েন্টিস্ট এখানে রয়েছেন, আমার প্রিয় ছাত্রছাত্রীরা রয়েছেন, ডক্টর রিন্টুনাথ রয়েছেন, ডক্টর সিদ্ধার্থ জোয়ারদার রয়েছেন, আমার কলিগ ডক্টর অভিজিৎ রয়েছেন, এবং আরো আমাদের অফিসের JBNSTS এর বাকি সবাই রয়েছেন। তো সকলকে শুভ অপরাহ্ন জানাই। আর সত্যি আমরা সবাই ভীষণ একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা কখনো, আমার জীবনেও এত বছর কেটে গেল, কিন্তু আমরা কখনো কেউ এরকম প্রত্যক্ষ করিনি যে অক্সিজেন পাওয়া যাচ্ছে না, ওষুধ পাওয়া যাচ্ছে না, এমনকি কদিন আগে ছিল ডক্সিসাইক্লিন আইভারমেকটিন পাওয়া যাচ্ছে না। তো আমরা চিকিৎসাও পাচ্ছি না, চিকিৎসা পাওয়ার জায়গাটাতেও সংকট হয়ে গেছে। তারপরে আমাদের জানতে ইচ্ছা করে যে সত্যি সত্যি চিকিৎসার কি প্রোটোকল ঠিক হচ্ছে, কারণ আজকে যারা আমার এখানে রয়েছেন সবাই এই প্ল্যাটফর্মে, তারা বেশিরভাগ কিন্তু করোনা ভাইরাসের প্রাথমিক কথাবার্তা জানেন, যে আমাদের হাত ধুতে হবে বা মাস্ক পরতে হবে, কিন্তু আমাদের তার পরবর্তী প্রশ্নগুলো, যে আমরা কিভাবে, কেন NRBM আমাদের অক্সিজেনের রিব্রিদার মাস্ক কেন দরকার, কেন আমাদের জন্য বলা হচ্ছে যে CRP D-dimer এবং IL-6 এই তিনটে প্যারামিটারই আমাদের সবকিছু নির্ধারণ করবে, তাহলে কবে, 4 দিন বা 5 দিন, কখন থেকে আমাদের এগুলো দেখতে শুরু করা উচিত, এইসব প্রশ্নগুলো যেগুলো প্রতিনিয়ত আমাদেরকে এখন জড়িত করছে, এবং কিভাবে ভাইরাস হঠাৎ 1.617.2 হয়ে গিয়ে সেই মিউটেশনটা খুব ভিরুল্যান্ট হয়ে গেল, এই সবগুলো আমরা আজকে শুনবো ডক্টর সিদ্ধার্থ জোয়ারদারের কাছ থেকে। আর ডক্টর সিদ্ধার্থ জোয়ারদার আমাদের JBNSTS এর প্ল্যাটফর্মে একজন পরিচিত মানুষ, আগেও আমরা তাকে পেয়েছি এবং তার আলোচনা আমাদের খুব মনোজ্ঞ মনে হয়, আমাদের সকলের প্রিয়। আর ডক্টর জোয়ারদার রয়েছেন ইউনিভার্সিটি অফ অ্যানিমাল অ্যান্ড ফিশারি সায়েন্সেস ওয়েস্ট বেঙ্গল, তো সেইখানটাতে কার অধ্যাপক,
डिपार्टमेंट ऑफ वेटरनरी माइक्रोबायोलॉजी थे तो आज के हमरा सबाई उन्मुख हो আছি ডক্টর জোয়ারদারের আলোচনা শোনার জন্য সকলকে ধন্যবাদ আমরা এবারে ডক্টর জোয়ারদারের কাছে চলে যাই সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আমি আমার কথা শোনা যাচ্ছে কি একদম পারফেক্ট প্রফেসর মৈত্রী ভট্টাচার্য ডক্টর নকুল পরাশর বিজ্ঞান প্রসার এবং জেবিএনএসটিএস যৌথভাবে অনুষ্ঠানটা করছেন আজকে সবার আমার থেকে অনেকেই এখানে সিনিয়র আছেন এবং ছোটরাও আছে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ডক্টর রিন্টুনাথ এবং ডক্টর অভিজিৎ কর এবং তাদের যে টিম তারা সঙ্গে কাজ করে চলেছেন সুন্দরভাবে বিজ্ঞান প্রসারের কাজটা এবং এই বিজ্ঞান প্রসারের কাজ যে শুধু এই দুই সংস্থা করছে না আরো অনেক ছোট ছোট সংস্থা হয়তো করছে তাদের সবাইকে কিন্তু কানেক্ট করেছে বিজ্ঞান প্রসার এবং জেবিএনএসটিএস আজকের এই অনুষ্ঠানের জন্যই এবং আমার সবচেয়ে ভালো লাগছে যে আজকে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যেহেতু আমাদের সঙ্গে জয়েন করেছেন সেহেতু আমার মনে হয় এই বিজ্ঞানের বার্তাটা আমরা আরো অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারবো আমাদের আজকে শুরু করার সময়ই যে কথাটা উঠেছিল সেটা হচ্ছে যে আমরা একটা ভয়ার্ত পরিবেশে একটা খুব খারাপ পরিবেশের মধ্যে দিয়ে আমরা রয়েছি হয়তো আমাদের মনের মধ্যে দূর দূর করছে আমি এই জায়গাটা থেকে বেরোতে চাইছি এবং সবাইকে সেই বার্তাই দিতে চাইছি যে আমাদের কিন্তু এতটা ভয়ার্ত মানে এইভাবে থাকা উচিত নয় এবং আস্তে আস্তে আমাদের কিন্তু এই ভয় কাটিয়ে বেরিয়ে আসতে হবে এবং খুব স্ট্র্যাটেজিক হতে হবে এবং আমরা খুব স্ট্র্যাটেজিক হয়ে এই জিনিসটা মোকাবেলা করতে পারবো আমাদের কাছে বিজ্ঞান প্রযুক্তি সবই রয়েছে এবং সেই জিনিসটাকে আমরা যদি খুব ভালোভাবে নজর করি এবং ভাইরাসকে ভাইরাসের যে চরিত্র বদলানো অর্থাৎ পাল্টে যাওয়া ভাইরাস একে আমরা নজর করি এবং আমরা একটু ইতিহাসের দিকেও তাকাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে আমরা এই বিরুদ্ধে লড়াই করে সহজে জিততে পারবো আমার একটা আমি পজিটিভ বার্তা দিতেই চাইছি যেখানে আমরা কিন্তু এই ভয়ের পরিবেশ থেকে বেরিয়ে এসে আত্মবিশ্বাসী হয়ে বিজ্ঞানকে সাথে নিয়ে এবং প্রযুক্তিকে কাজে লাগিয়ে এবং একটু স্ট্র্যাটেজিক হয়ে এগোবো আমাদের মধ্যে এই এগোনোর মধ্যে হয়তো বিগত দিনে বছর দেড়েকের মধ্যে অনেক কিছু ছোটখাটো ভুল নিশ্চয়ই হয়েছে স্ট্র্যাটেজিক ভুল হয়েছে আমি সেই ভুল বা রেক্টিফিকেশনের দিকে যাচ্ছি না আমরা কি করতে পারি বা আমাদের ব্যক্তিগত তরফে সংস্থাগত তরফে এবং বিজ্ঞান মনস্ক মানুষ কি করে এই অবস্থার থেকে বাইরে বেরিয়ে আসতে পারি আমি সেই দিকটাই দেখাবো কারণ আমাদের সমাজে আজকে দুটো জিনিস একটা হচ্ছে কৃতিত্ব নেওয়া আর একটা হচ্ছে দোষারোপ করা এর দুটোর মধ্যে দিয়েই কিন্তু আমরা এই জিনিসটাকে গুলিয়ে ফেলেছি আমরা খারাপ জায়গায় পরিস্থিতিতে চলে গেছি আমি এই দুটো শব্দকে একটু পাশে সরিয়ে রাখতে চাইছি এই মুহূর্তে সেটাকে সামনে আনবো না আমি বিজ্ঞানকে সামনে নিয়ে আমরা কি করতে পারি সেই সেই বিষয়টাকে নিয়ে আমরা বোধহয় বেশি চর্চা করা উচিত আমাদের এবং আমার দৃষ্টিভঙ্গির একটু পার্থক্য বোধহয় মানে হতে পারে দৃষ্টিভঙ্গি অর্থ হচ্ছে আগামী দিনের প্রজন্ম যে ভবিষ্যৎ প্রজন্ম ছাত্রছাত্রীরা তারাই যেহেতু ভবিষ্যতের কাণ্ডারি এবং এগিয়ে নিয়ে যাবে তাদেরকে আমি একটু নতুন ভাবে ভাবতে বলবো আমি এই আলোচনার মধ্যে দিয়ে আমি একটু প্রেজেন্টেশনের দিকে যাই তবে প্রেজেন্টেশনের মাঝে মাঝে আমি আমার নিজের যে বক্তব্য রাখবার চেষ্টা করছি কারণ একটু ছবি টবি না দেখালে মনে হয় মনজ্ঞ হয় না জিনিসটা সেই কারণেই আমি একটু ছবির দিকে চলে যাব স্লাইডস এর দিকে চলে যাব কিন্তু মাঝখানে যে বক্তব্যটা রাখবো সেটাই হয়তো আজকের বার্তা হতে পারে আমার মনে হয় এটা সবাই দেখতে পাচ্ছেন আমি প্রথমে মার্জনা চেয়ে নিচ্ছি সবটা বাংলা স্লাইড বানাতে পারিনি বলে আমি চেষ্টা করছিলাম কিন্তু আমার সিস্টেম নিচ্ছে না আমার মনে হয় এটা দেখা যাচ্ছে ডক্টর অভিজিৎ কর প্লিজ রেসপন্ড করুন এটা কি দেখা যাচ্ছে সবাই কি দেখতে পাচ্ছেন ইয়েস ইয়েস আমি তাহলে এগিয়ে যাচ্ছি আমি বাংলায় করতে পারিনি বলে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি ইংরেজিতে এটা হয়তো খুব ভালোভাবে হয়নি হাউ টু ডিফিট ভ্যারিয়েন্টস কিন্তু আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে ভোল পাল্টানো যে ভাইরাস করোনা ভাইরাস তাকে আমরা লড়ে জিতবো তার বিরুদ্ধে লড়ে জিতবো আমি খুব সহজে প্রথম দিকে একটু বিষয়গুলোকে খুব তাড়াতাড়ি চলে যাই এগুলো আমরা জানা আছে এবং আগেও আলোচনা করেছি যারা আজকে নতুন এখানে জয়েন করেছেন তাদের ক্ষেত্রে এবং ছাত্রছাত্রীদের জন্য খুব জরুরি যে ভাইরাস যে বিষয়টা আজকের ভাইরাস করোনা ভাইরাস এখন আমরা অনেকেই জেনে গেছি তো হয়তো 99% মানুষই জেনে গেছি যে ভাইরাস কি জিনিস এবং তার অস্তিত্ব কি এবং তার আকৃতি কি এবং তার মধ্যে কতটা পরিমাণ সাইজটা কি আমরা সবাই এখন জানি যে মোটামুটি 100-120 এরকম ধরনের 120 অন অ্যাভারেজ ন্যানোমিটার সাইজের এই ভাইরাসটা এবং সেটা আমি সবাই এখন জানি যে মিলিমিটারের থেকে 1000 ভাগের 1 ভাগ হচ্ছে মাইক্রোমিটার তারও 1000 ভাগে 1 ভাগ হচ্ছে ন্যানোমিটার অর্থাৎ এটা ন্যানোমিটার সাইজের ভাইরাস সুতরাং এটা এমনি সাধারণ চোখে বা অনুবীক্ষণ যন্ত্রে মাইক্রোস্কোপে দেখা যায় না যদিও এটা ইলেকট্রন মাইক্রোস্কোপির মাধ্যমে দেখা যায় এবং কিছুটা তার অবয়ব এদিকে ডান দিকে প্যানেলে কিছুটা দেখা যাচ্ছে করোনা ভাইরাস একটু আরএনএ ভাইরাস এটাও আমরা এখন জানি সবাই এবং ডিএনএ এবং আরএনএ যে ভাইরাস তাদের গোষ্ঠীর মধ্যে ডিএনএ বা আরএনএ থাকলে এই এনকেসমেন্টের মধ্যে এই যে
বাইরে যে আবরণ তার মধ্যে থাকলে সেটাকে আমরা ডিএনএ বা আরএনএ ভাইরাস বলি। এটা এখন সবাই জানি, আরএনএ ভাইরাসের স্পাইক নিয়ে আমরা ছবিতে এত দেখি, ইলেকট্রনিক মিডিয়াতেও এত দেখি, এখন মোটামুটি ভাবে সবাই বুঝে গেছি যে এটা সিঙ্গেল স্ট্যান্ডার্ড একটা আরএনএ ভাইরাস, যার স্পাইক গুলো বেরিয়ে আছে চারদিকে। এই স্পাইক গুলোকে কাজে লাগিয়েই কিন্তু আমরা ভ্যাকসিন বানানোর চেষ্টা করছি বা আমাদের ডায়াগনোসিসের জন্য কাজ করছি। এই জিনিসটা আমি পরে আসবো আবার, আমি খালি বলে রাখার জন্য এখানে বললাম যে এটা আরএনএ ভাইরাস, এটা তো সবাই আমরা জানি এখন, এবং সেটা স্পেসিফিক কতগুলো সিকোয়েন্স আছে, মানে জেনেটিক সিকোয়েন্স আছে, সেই জেনেটিক সিকোয়েন্স গুলো কিন্তু পরিবর্তিত হওয়ার জন্যই আমাদের মারমুখী বা ভয়াবহ ভাইরাসের তৈরি হচ্ছে, ভ্যারিয়েন্টস তৈরি হচ্ছে, সেই জায়গাটা আমি আসবো আস্তে আস্তে। এটাও আমরা এখন জানি সবাই যে ক্লাসিফিকেশনের মধ্যে কিছু আলফা বিটা এবং গামা করোনা ভাইরাসের মধ্যে কিছু ভাইরাস কিন্তু আমাদের ট্র্যাডিশনালি হিউম্যান করোনা ভাইরাস, সর্দি নাকে সর্দি হওয়ার মতন যেগুলো করে সেগুলো তো আমাদের সবসময় হয়তো ছিল, আগেও ছিল, এখনো আছে, কিন্তু এই করোনা ভাইরাস কিন্তু একটু হলেও পাল্টানো, সেটা আমরা এখন সবাই জানি যে এটা নভেল করোনা ভাইরাস, এর মধ্যে সিকোয়েন্সের আলাদা আছে, সেই জন্য এই সার্সকোভ টুটা সার্সকোভ ওয়ানের থেকে সামান্য হলেও তফাৎ ডেন্ডোগ্রাম দিয়ে যদি দেখানো হয়, এবং সেটা মার্সের থেকেও আলাদা এবং অন্যান্য করোনা ভাইরাসের থেকেও আলাদা, এগুলো আমরা জানি। সেই জন্য আমি একটু তাড়াতাড়ি এই জায়গাটা চলে যাচ্ছি, জাস্ট টু রিক্যাপিচুলেট পুরোনো দিনের জিনিসগুলোকে একটু আবার করে ঝালিয়ে নেওয়ার জন্য। বিষয়টা যদি এরকম ভাবে ভাবি যে এই ঢুকে পড়ার ব্যাপারটা যখন হয়, তখন আমি জানি যে করোনা ভাইরাসের ক্রাউন চারদিকে এরকম স্পাইক প্রোটিন রয়েছে এবং ঢুকে পড়ছে যখন, তখন এই যে রিসেপ্টার, এসি রিসেপ্টার, অ্যাঞ্জিওটেনসিন কনভার্টিং এনজাইম টু রিসেপ্টার, তার পাশে কিন্তু এনজাইমের একটা এনজাইম প্রোটিয়েজ এনজাইম যুক্ত, যেটা একে কিন্তু ভাঙে, মানে দুটো ভাগে ভাগ করে এবং ঢুকে পড়তে সাহায্য করে TMPRSS2, এবং সেই ছাড়াও ফুরিনের কিছু কাজকর্ম আছে, ফুরিন এনজাইম তার S1 এর S2 স্পাইক প্রোটিনের অংশটাকে ভাঙে। সেই অংশটা আমি এটা দেখাচ্ছি কেন, যে এটা এত তাড়াতাড়ি সুন্দরভাবে ঢুকে পড়ে এর মধ্যে, মাত্র হয়তো 10 মিনিটের মধ্যে, সেই জন্য আমরা অনেক সময় এটাকে আটকানোর কোনো সুযোগই পাই না, এবং এই যে মেকানিজম যার মাধ্যমে এর আরএনএটা এর মধ্যে গলিয়ে দেয়, ভাইরাস পার্টিকেলের মধ্যবর্তী যে আরএনএটা, এই সময়কালীন কিন্তু এই যে কাজটা করছে এই প্রোটিয়েজ এনজাইম, এই কাজের সঙ্গে এই ট্রান্সমিশনের যোগ আছে। সেই জন্য আমি এই জায়গাটা উল্লেখ করলাম যে এই পরিবর্তন হলে কিন্তু এই যে মেকানিজমটা ঢুকে পড়ার যে ব্যাপারটা কোষের মধ্যে, সেটা কিন্তু অত্যন্ত ত্বরান্বিত হয়, মানে সময় কমের মধ্যেই কিন্তু ঢুকে পড়তে পারে, ট্রান্সমিসিবিলিটি বেড়ে যায়। এই ট্রান্সমিসিবিলিটি বেড়ে যাওয়া এবং এই যে কোষের মধ্যে টার্গেট কোষকে মানে অ্যাটাচড হচ্ছে, বাইন্ড হচ্ছে, সুতরাং বাইন্ডিং ডোমেন ইজ ইম্পর্টেন্ট, এবং পার্শ্ববর্তী ক্ষেত্রে যেটা এক্ষুনি বললাম S1 এবং S2 স্পাইক প্রোটিন, একটা বড় লম্বা প্রোটিন আমি ছবিতে আসবো, সেই জায়গায় যখন S1 আর S2 এর মধ্যবর্তী একটা জায়গায় যখন এনজাইমটা কাজ করে ভেঙে দেয় এবং এই জাপটে ধরে ঢুকে পড়ার ব্যাপারটা ঘটে, তখন সেই জায়গাতেও এই ঢুকে পড়ার প্রশ্নে যে জায়গাগুলো খুব ভালনারেবল, যে জায়গাগুলো অ্যামনিয়াসিক্স গুলো খুব ভালনারেবল, চেঞ্জ হলে আরো বেশি ঢুকে পড়তে পারে, সেই ঘটনাগুলোই ঘটেছে ভ্যারিয়েন্টস গুলোর ক্ষেত্রে। সেই জন্য এই জায়গাটা আমি দাঁড়িয়ে একটু বললাম। পরবর্তীতে আমরা এইগুলো হয়তো এখন জানি যে ভেতরে ঢুকে যে অংশটা, সেটা হচ্ছে রেপ্লিকেশনের কাজ করে এবং ডিফারেন্ট যে স্ট্রাকচারাল প্রোটিন, এন প্রোটিন এবং অন্যান্য প্রোটিনগুলো তৈরি হওয়া এবং সেখান থেকে বেরিয়ে আসা, সেই সময়ের মধ্যবর্তী সময়ে কিন্তু যখন মানে রেপ্লিকেশন শুরু হলো বা আস্তে আস্তে ভাইরাসটা সংখ্যায় বাড়ছে, সে সময় কিন্তু ইনেটিভ ইমিউন রেসপন্স পাশাপাশি কাজ চালাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে অ্যাডাপটিভ ইমিউন রেসপন্স পরবর্তীকালে হবে, সেটা আস্তে আস্তে প্রায় 6-7 দিন পরে যখন হয়। মানে অ্যাডাপটিভ ইমিউন রেসপন্স আমরা সবাই জানি যে আমাদের কোষের, আমাদের দেহের মধ্যে যে ইনেট ইমিউন রেসপন্স আছে, স্বাভাবিকভাবে সহজাত যে ইমিউনিটি, তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু যখন সেটা দেখে যে সেটা এই ইন্ট্রুডার বা বহিরাগত যে শত্রু সেটা অত্যন্ত পরাক্রমী, তাকে বাধা দিতে গেলে আমাকে আরো কিছু আর্সেনাল বা গোলাগুলি তৈরি করতে হবে, তখন প্রসেসিং অ্যান্ড প্রেজেন্টেশন বলে একটি স্তর ধাপ আছে, যাতে করে বাইরের ভাইরাসটাকে ভেঙে আমরা ছোট ছোট প্রোটিনের টুকরো করে টি লিম্ফোসাইট কে দেওয়ার পরে, সে টি লিম্ফোসাইট কিছু কোষ নিঃসৃত রস বা সাইটোকাইন, এই কথাটা আমরা এখন সবাই জানি যে তার মাধ্যমে বি সেল কে স্টিমুলেট করে, বি লিম্ফোসাইট কে উদ্দীপ্ত করে এবং তার পরবর্তীকালে কোষ বিভাজন পরে এবং ডিভিশনের পরে ডিফারেন্সিয়েশন হয়ে প্লাজমা সেল তৈরি করে বি লিম্ফোসাইট, সেখান থেকে অ্যান্টিবডি তৈরি হয়। এই যে প্রাথমিক ধাপগুলো, এই চলাকালীন কিছু সময়ের জন্য কিছু কোষকে আবার তারা তুলে রাখে, অর্থাৎ টি লিম্ফোসাইট বি লিম্ফোসাইট, পরবর্তীতে সেটাতে মানে যাতে স্টোর থাকে, সেটা স্টোর মানে কি সঞ্চিত গুচ্ছিত থাকে, সেটা কোথায়, লিম্ফয়েড টিস্যুর মধ্যে, সেটা হতে পারে লিম্ফ নোডে, সেটা হতে পারে স্প্লিনে, সেটা হতে পারে পেয়ার স্প্যাচে, সেখান থেকে যে ভাইরাসের পরবর্তী যদি কোনো ভাইরাস এসে পড়ে
দ্বিতীয়বার বা তৃতীয়বার সংক্রমণ হয়, যাতে তাতে মোকাবিলা করতে পারে সেই জন্য কিছু কোষ সেখানে সঞ্চিত থাকে, যাকে আমরা বি মেমোরি সেল বা টি মেমোরি লিম্ফোসাইট বলি। বি লিম্ফোসাইট এবং টি লিম্ফোসাইট এরও কিন্তু তার মানে দুটো ধরনের হয়, একটা ইফেক্টর সেল যেটা তাৎক্ষণিকভাবে কাজ করে, আর একটা গচ্ছিত বা সঞ্চিত কোষ, তারা লিম্ফয়েড টিস্যুতে থেকে যায়। মানে যেমন ব্যাংকে আমরা টাকা রাখি, পরবর্তীকালে প্রয়োজনে বার করি, ঠিক সেরকমই কোষের মধ্যে মানে আমাদের সিস্টেমের মধ্যে যে ইমিউন সিস্টেমের মধ্যে কিছু কোষ আছে যারা কিন্তু সবসময় কাজটা করে চলেছে, কিছু কোষ কাজ করে আর কিছু কোষ পরবর্তী কাজের জন্য সঞ্চিত থাকে। তার মধ্যে মূল যে কাজটা সেটা টি লিম্ফোসাইট এবং বি লিম্ফোসাইট উভয়ই করে, টি লিম্ফোসাইট মেমোরি এবং বি লিম্ফোসাইট মেমোরির মাধ্যমে। আমরা যে ভ্যাকসিন দিয়ে আমাদের নিজেদেরকে চাঙ্গা করতে চাইছি, প্রতিহত করতে চাইছি ভাইরাস, সেটার জন্য কিন্তু এই বি লিম্ফোসাইট মেমোরি এবং টি লিম্ফোসাইট মেমোরি দায়ী এবং দরকার লাগবে, সেই জন্য আমি কথাটা উল্লেখ করলাম। এবার আসি এই জায়গাটাও হয়তো আমরা এখন জানি কিছুটা, তবু আমি একটু ধরিয়ে দেওয়ার জন্য বলছি যে মাইল্ড ইনফেকশনের ক্ষেত্রে এবং সিভিয়ার ইনফেকশনের ক্ষেত্রে, মানে যদি সেটা খুব অল্প ধরনের কিছু ইনফেকশন হয়, আমি জানি সিমটম ডেভেলপ করার, আমরা এখন সবাই জানি অল্প সিমটম ডেভেলপ করলে যেটা হয়তো কফ হচ্ছে অর্থাৎ কাশি হচ্ছে, হালকা হয়তো জ্বর হলো, গলা ব্যথা হচ্ছে, কিন্তু সেরকম ভাবে শ্বাসকষ্ট বা সেরকম ভাবে অক্সিজেনের দরকার বা ইন্টারনাল অর্গানের সমস্যা, হয়তো লুজ ডায়রিয়া হলো কিছু সময়ের জন্য, মাথা ব্যথা হলো কিছু সময়ের জন্য, হয়তো সেরকম ধরনের শরীর খারাপ না হয়ে সে ভাইরাসের যে স্পেকট্রামটা, ডিজিজ স্পেকট্রামটা সাধারণত 17 থেকে 18 দিন মতন থাকে। মৈত্রী দি এক্ষুনি একটা বলছিলেন যেটা, সেটা হচ্ছে 5-6 দিনের মধ্যে আমরা কিভাবে সতর্ক হব। খুব ইম্পর্টেন্ট একটা কথা তুলেছেন, ইস্যু তুলেছেন, সেই জায়গাটাতে আজকে আমরা আলোচনা করব। সেই জায়গাটা যেটা, সেটা হচ্ছে আমরা কিভাবে আমাদের মনিটর করতে পারি। সত্যি কথা বলতে কি, এই মুহূর্তে যেহেতু কমিউনিটি ট্রান্সমিশন হয়েই গেছে ধরে নিচ্ছি, সেহেতু আমরা প্রায় প্রত্যেকেই হয়তো কোনো না কোনো সময় ভাইরাসের মাধ্যমে এক্সপোজড হব, অর্থাৎ আমাদের মধ্যে ভাইরাস এসে যেতে পারে। আমি চাইছি না সেটা এসে যেতে পারে, আমি বলছি, কারণ এই মুহূর্তে সমাজের বিভিন্ন স্তরে এখন ভাইরাস ঘুরছে। ইন দ্য সেন্স, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী ছাড়াও যে বাইরে যখন আমরা যাচ্ছি, তখন সবাই কিন্তু ভালনারেবল হয়ে পড়েছি। কারোর মধ্যে হয়তো ভাইরাসের লক্ষণ বা রোগের লক্ষণ দেখা যাচ্ছে, কারো অ্যাসিমটোমেটিক, কারো হয়তো সিমটোমেটিক প্রশ্ন আছে, তারা সবাই হয়তো সেই বিধি, করোনা বিধি মেনে চলছেন না, সেই জন্যই আমাদের ছড়িয়ে পড়ার সম্ভাবনার কথাটা বলছি। এটা এই প্রসঙ্গে বলি যে আমরা একটা অনেক সময় দোষী করি বা দায় দিই যে কোনো একটা বড় ধরনের সুপার স্প্রেডিং ইভেন্টস এর ক্ষেত্রে, সেটা হতে পারে ধর্মীয়, হতে পারে রাজনৈতিক, কিন্তু ছোট ওগুলো তো বটেই, সেটা সুপার স্প্রেডার যে ইভেন্টস গুলো আছে, সুপার স্প্রেডিং ইভেন্ট, সেখান থেকে তো ভাইরাস ছড়িয়ে পড়ার যথেষ্ট সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের একটু অন্যদিকে আলোচনা করছি, আমাদের ব্যক্তিগত স্তরে এবং আমাদের সামাজিক স্তরে বিভিন্ন যে কার্যকলাপ গুলো রয়েছে সেটা হয়তো খুব বড় আকারে চোখে পড়ে না, কিন্তু সবসময় কিন্তু আমরা এই জিনিসটা করে চলেছি, আমাদের অভ্যেসের মধ্যে রয়েছে। যেমন ধরুন ধর্মীয় স্তরে যদি বলি, সে আমার গুরুদ্বারা থেকে, চার্চ থেকে শুরু করে, মসজিদ থেকে শুরু করে, মন্দির থেকে শুরু করে, সমস্ত জায়গাতেই কিন্তু আমরা এমনিতেই যাই বা যাচ্ছি বা গিয়েছি। আমি এই কথাটা কেন উল্লেখ করলাম, গত 3-4 মাসে যখন কমে গিয়েছিল বলে মনে হচ্ছিল অ্যাপারেন্টলি, নভেম্বর ডিসেম্বর মাসের পর থেকে এপ্রিল মাস পর্যন্ত, সেই সময় কিন্তু আমাদের এই জিনিসটা কেউ বলে দিল না যে আমাদের এই বিষয়টা কিন্তু 1-1.5 বছর মেনে চলতে হবে করোনা বিধিটা, এবং যার জন্য আমরা যে সমস্ত নর্মাল প্র্যাকটিস করি সেটা কিন্তু সবসময় করেছি, এবং ট্রেনে বাসে যাতায়াত করা, বাজারে যাওয়া থেকে শুরু করে অনেকেই মাস্ক পরিনি, মাস্ক ছেড়ে দিয়েছি, অনেকেই দূরত্ব বিধি মেনটেন করিনি, এবং কাঁধে বাঁক নিয়ে জল দিতে গেছি, বা শনিবারে বড় বড় কাছেরই ছোট কাছেরিতে গেছি, গুরুদ্বারাতে গেছি, এবং অনেক সময় সন্ধ্যেবেলা করে আমরা ইফতার পার্টি করেছি, বিভিন্ন রোববারে করে চার্চে গেছি, বিভিন্ন জায়গায় খেলাধুলা করেছি, বিভিন্ন রাজনৈতিক মানে বিভিন্ন যে সমাবেশ তাতে গিয়েছি, বিভিন্নভাবে যুক্ত মেলামেশা করেছি আমি বলতে চাইলাম। সুতরাং এই মেলামেশা করার ব্যাপারটা যে শুধু একমাত্র দায়ী তা নয়, বিভিন্ন আরো অনেক কাজ মানে আরো অনেক ক্রিয়াকলাপ আছে ভাইরাসে পরিবর্তিত হওয়ার পক্ষে, সেটা আমি এবার আস্তে আস্তে আসবো। তার আগে যেটা বলে নি সেটা হচ্ছে এই যে কোষ যে ভাইরাসটা চলে আসছে সেটা কিভাবে আসে, আমি বিভিন্ন যে ইফেক্টর সেলস এবং ম্যাক্রোফাজের কথা বলেছি, তাকে কিন্তু অতিক্রম করেই আসছে, এবং এর একে বাধা দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন ধরনের কোষ, আমার এই ইমিউন সিস্টেমের কোষ, সেটা ইফেক্টর, আমি এক্ষুনি বললাম ইফেক্টর টি সেলস বা ইফেক্টর বি সেলস যেগুলো আছে সেগুলো কিন্তু তাৎক্ষণিক কাজ করে, আর লিম্ফ নোডের মধ্যে যে মানে সঞ্চিত কোষগুলো যখন থাকে সেটা সঞ্চিত কোষ, মানে সেটা পরবর্তী কাজের জন্য থেকে যায়। নেইভ সেলস যারা প্রথমে ভার্জিন সেল বা এক্সপোজ সেল নয়, অর্থাৎ ভাইরাসের দ্বারা এক্সপোজ নয়, তাদেরকে উদ্দীপ্ত করার জন্য কিছু
সময়ের জন্য ভাইরাস নিয়ে আসে সেই কিছু কোষ, সেটা ডেনড্রাইটিক সেল হতে পারে, সেটা মনোসাইট নিয়ে আসতে পারে, এবং এই উদ্দীপ্ত করার পরে তারা আবার সেই জায়গায় ছুটে যায় তাদের কার্যকলাপের জন্য, তখন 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 তাকে বলে ইফেক্টর সেল। অর্থাৎ নেইর সেলকে যখন অ্যান্টিজেন প্রসেসিং এন্ড প্রেজেন্টেশনের মাধ্যমে উদ্দীপ্ত করা হয় তখন কিন্তু ইফেক্টর কোষ ছুটে যায় এই ব্লাড ভেসেল এবং যে জায়গাটায় লাঙে হতে পারে, মানে ফুসফুসে হতে পারে, অন্য ইন্টারনাল অর্গানে হতে পারে যেখানে ভাইরাস রয়েছে, অর্থাৎ সেখানে ফোকাসে চলে যায়। এই যে যাওয়া আসা হচ্ছে কোষ এবং অর্থাৎ একটা যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধের যে পরিণতি তার মধ্যে কিন্তু কোষের মৃত্যুপ্রাপ্তি হচ্ছে, এবং তার থেকেও বড় কথা এই যে টিস্যু প্যাথোলজি, এই টিস্যু প্যাথোলজি থেকে যদি আমরা এইভাবে একটু দেখে নিই, পরের স্লাইডে আমি একটু একটু এগিয়ে যাই, পরে আবার ফিরে আসছি, এইখানে চলে যাই, দেখবো যে কিছু কোষকে যখন সে আক্রমণ করছে ভাইরাসটা, তখন তাদের মধ্যে যে রিসেপ্টর আছে সেটা বাইন্ড করে ভেতরে ঢুকে সেখানে মাল্টিপ্লাই করার চেষ্টা করছে, এবং পাশাপাশি সেই কোষটাকে উদ্দীপ্ত করছে, যেটা ব্যাঘাত করছে তার নর্মাল কাজকর্ম, স্বাভাবিক কাজকর্ম। এই কাজকর্মে করার ফাঁকে যখন সে IL-6 বলে ইন্টারলুকিন সিক্স এবং টিউমার নেক্রোসিস ফ্যাক্টর এবং IL-10, IL-8 ইত্যাদি ইন্টারলুকিন-8, এইগুলো হচ্ছে বিভিন্ন কোষ নিঃসৃত কিছু সাইটোকাইন। সাইটোকাইন মানে হচ্ছে সাইটো মানে হচ্ছে কোষ, এবং কাইন্স মানে যারা এই কোষগুলোকে এপাশ ওপাশ নিয়ে যায়, সেরকম ধরনের কিছু প্রোটিন, অর্থাৎ কোষ মিশ্রিত কিছু প্রোটিন, নর্মালি তারা গ্লাইকোপ্রোটিন হয় কম্পোজিশনে, এবং একটা কোষ থেকে বেরিয়ে আরেকটা কোষে গিয়ে উদ্দীপ্ত করার চেষ্টা করে অথবা সাপ্রেস করার চেষ্টা করে, তার কার্যকলাপকে কমানোর চেষ্টা করে, সেটাই সাইটোকাইনের ধর্ম। শরীরে, আমাদের শরীরে অজস্র মানে হান্ড্রেড অফ সাইট, বিভিন্ন শরীরে মেটাবলিক অ্যাক্টিভিটির সঙ্গে সাইটোকাইন্স যুক্ত, কিন্তু যারা ইমিউন সেলস এর সঙ্গে যুক্ত তাদেরকে বলা হয় ইমিউন সাইটোকাইন। অর্থাৎ আমরা যে আলোচনা পরিসরটাকে কমিয়ে নিয়ে এলাম, কিছু সাইটোকাইন যারা ইমিউন সেলসকে, যারা ডিফেন্স মেকানিজমের সঙ্গে যুক্ত সেরকম ধরনের কোষকে উদ্দীপ্ত করে এবং তাদের কাজকর্মে বাধা দেয়, তাকে সেগুলোকে বলা হয় ইমিউন সাইটোকাইন। তার মধ্যে অনেকগুলো আছে, অ্যারেজ অফ ইমিউন সাইটোকাইন্স আছে, খুব কম আমরা এখানে আলোচনা করছি, যারা প্রো ইনফ্লামেটরি সাইটোকাইন, যারা ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহকে আরো এগিয়ে নিয়ে যায়, তাদের মধ্যে কিছু সাইটোকাইন নিঃসরণের যে ব্যাপারটা সেটা বাড়িয়ে তোলে এই ভাইরাসটা, এটাই একটা সমস্যা। এই ভাইরাসের মতন আরো কিছু জীবাণু বা বিষাণু তৈরি করে, মানে এই ধরনের সাইটোকাইন স্টর্ম তৈরি করে, ডেঙ্গুও তৈরি করে ইনফ্যাক্ট, কিন্তু আমরা এই আজকের আলোচনাটা সীমিত রাখছি যেহেতু করোনা ভাইরাসের মধ্যে। সেহেতু কিছু কোষের এন্ডোথেলিয়াল সেলস এবং লিম্ফোসাইটের গায়েতেও কিন্তু ইন্টারলুকিন-6 এর যে রিসেপ্টার অর্থাৎ গ্রাহক সে কিন্তু আছে, কোনটা সলিবল কোনটা আবার কনস্টিটিউটিভ, অর্থাৎ তার সঙ্গে লেগে আছে। সলিবল হলে সে তখন ভরে নিয়ে এসে সেই কোষের মধ্যে গেঁথে দেয় এন্ডোথেলিয়াল সেলের গায়ে। এন্ডোথেলিয়াল সেল মানে হচ্ছে আমাদের যে রক্তবাহ নালি আছে বা বিভিন্ন যে কোনো ব্লাড ভেসেল আছে, ভেসেলের গায়ে কিন্তু এন্ডোথেলিয়াল সেল আছে, এন্ডোথেলিয়াল একটা আস্তরণ আছে, সেখানে এন্ডোথেলিয়াল কোষ আছে, তাদের গায়ে এরকম ধরনের রিসেপ্টার পাওয়া যায়। সুতরাং সেই রিসেপ্টারকে টেনে নিয়ে এসে ভাইরাস থেকে আটকানোর জন্যই এরা কিন্তু আসলে আদতে স্টিমুলেটেড হয়। এই জ্যাকস্ট্যাট মেকানিজম হচ্ছে কতগুলো সাইটোকাইন সিগন্যাল ট্রানজাকশন বলি আমরা, মানে এই সিগন্যালের একটা সিগন্যাল সংবহন বহন করে, যেটা আলটিমেটলি কিন্তু অনেক ব্লাড ভেসেল, লিভার এবং অন্যান্য কোষ এবং কোষকলা বা অন্ত্রের অংশকে প্রভাবিত করে। অর্থাৎ এই যে কোষ নিঃসৃত রস অর্থাৎ ইন্টারলুকিন-6 কে এখানে কেবলমাত্র দেখানো হয়েছে, সেটাতে কিন্তু লিম্ফোসাইট কে শুধুমাত্র নয়, ব্লাড ভেসেল, লিভার এবং অন্যান্য আরো অনেক কিছু জৈব রাসায়নিক কার্যকলাপের সঙ্গে দায়ী, যেখানে টি লিম্ফোসাইট 17 এই যে লেখা আছে এখানে, টি এর ছোট হয়ে গেছে অনেক সময়, হয়তো দেখা অনেকের হয়তো দেখতে অসুবিধা হচ্ছে, আমি মুখে বলে দিচ্ছি, বিভিন্ন লিম্ফোসাইটের যে টাইপস অফ লিম্ফোসাইট আছে, বিভিন্ন ধরনের যে লিম্ফোসাইট আছে তাকে তাদের কিন্তু বাড়ায়, যেমন সাইটোটক্সিক লিম্ফোসাইট, টি 17 বলে এক রকমের লিম্ফোসাইট আছে, IL-17 যারা নিঃসরণ করে এবং অ্যাক্টিভেটেড বি লিম্ফোসাইটের ডিফারেন্সিয়েশন পর্যন্ত করে, টি রেগ সেলের ডাউনলোড করে, অর্থাৎ টি রেগুলেটরি সেল বলে, যখন অনেক ধরনের ইমিউনোলজিক্যাল রিয়াকশনস হয় তখন টি রেগুলেটরি সেলস বলে এক ধরনের টি লিম্ফোসাইট আছে, তারা তাকে নিয়ন্ত্রণে রাখে, তাদের সেই সমস্ত নিয়ন্ত্রণে রাখা কোষগুলোরও কিন্তু ডাউন রেগুলেশন করে, এবং এমন কিছু সাইটোকাইন, কেমোকাইন এবং অ্যাডিশন মলিকিউলসকে স্টিমুলেট করে যারা কিন্তু বিভিন্ন এন্ডোথেলিয়াল সেলের গায়েতে, ব্লাড ভেসেলের গায়ে ফুটো করে দেওয়ার পক্ষে যথেষ্ট, এবং লিভারেরও এই যে CRP, C-reactive প্রোটিন এবং অন্যান্য যে প্রোটিনগুলো, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ বেরিয়ে আসে, এগুলো এখন মার্কার হিসেবে, ডায়াগনস্টিক মার্কার হিসেবে আমরা বলি আর কি, যে এগুলো ব্লাডে চলে এলে
এগুলো তার মানে আইএল সিক্স বেরিয়েছে, অর্থাৎ আইএল সিক্স পরিমাপ করা হয় ডায়াগনোসিস এর জন্য, সেটা অবশ্যই একটু পরে অর্থাৎ 6-7 দিনের মাথায়। প্রথম দিকে কিন্তু সিভিয়ারিটি অতটা থাকে না। আমি একটু পেছন দিকে চলে এলাম আবার, এই সময়ের মধ্যে এই যে ফুটো করে দেওয়া অংশটা প্লাস কোষকে মেরে ফেলা বা প্লেটলেটকে ধ্বংস করা এবং ফাইব্রিন এবং ফাইব্রিন মেশ তৈরি হওয়া, এইখানটাতে ক্লটিং সিস্টেমকে যেহেতু ডিস্টার্ব করে দেয়, ক্লটিং ফ্যাক্টর 4 এর বিরুদ্ধে কাজ করে, সেহেতু এই ফাইব্রিন মেশ যুক্ত হওয়ার জন্য কিন্তু এম্বোলাই অর্থাৎ এই ক্লট তৈরি হওয়ার চান্সেস থাকে স্বাভাবিকভাবেই। সমস্ত মিলিয়েই এই যে ক্লট, এই ক্লট যদি আমার ব্লাড ভেসেলের মাধ্যমে হার্টে চলে যায়, হৃদযন্ত্রে চলে যায় অথবা কিডনিতে বা লিভারে চলে যায়, সমূহ বিপদ। এটাকে সেপসিস বলে, ভাইরাল সেপসিস বলে। এই অবস্থায় কিন্তু মৃত্যুর দিকে জিনিসটা চলে যাচ্ছে, অর্থাৎ সিভিয়ার ইনফেকশন হলে এই ধরনের জিনিসটা ঘটে। মাইল্ড ইনফেকশন হলে কেবলমাত্র ভাইরাসকে প্রতিহত করার জন্য কিছু কোষ দৌড়ে আসে এবং তাকে সহজেই মারবার মতন উদ্যত, মারতে উদ্যত হয়। ভাইরাসকে মেরে ফেলার জন্য কিন্তু 2-3টে কোষই যথেষ্ট পরিমাণ শক্তিশালী, যেমন এনকে সেল, ন্যাচারাল কিলার সেল বা ম্যাক্রোফাজ আছে, এর সঙ্গে সাইটোটক্সিক টি লিম্ফোসাইট আছে, যারা কোষ এর মধ্যে যদি ভাইরাস ঢুকে যায় অর্থাৎ ভাইরাস ইনফেক্টেড সেল, তাহলে তাদের কিন্তু একেবারে ধ্বংস করে দিতে পারে। তাদের মেটাবলাইটস নিঃসরণের মাধ্যমে, গ্র্যানজাইম, পারফোরিন বলে কিছু টক্সিক মেটাবলাইটস আছে তার মাধ্যমে। তো আমি যেটা এখানে বলতে চাইছিলাম সেটা হচ্ছে, ভাইরাস আসার পরে আমরা এটা জানি ডিফারেন্ট সেন্সর প্রোটিনস আছে, এগুলো এখন সবাই জানি আমরা, যে এটা থেকে ইন্টারফেরন বেরোয় এবং ভাইরাস আসার পরে যে সমস্ত সেন্স করতে পারে যে সমস্ত প্রোটিন আমাদের, তাই সাকে ব্লক করে দেয় ভাইরাস নিজেকে লুকিয়ে রাখার জন্যে। কিন্তু এবার আমি চলে আসি একটু ভালো দিকে, যেখানে আমরা এখন অবস্থান করছি, যে ভ্যাকসিনেশনের প্রশ্ন একটু আগেই উঠলো, যে আমরা যদি মানে সবাইকে মোটামুটি 70%, সবাইকে না হলেও 70% পপুলেশনের মধ্যেও যদি আমরা ভ্যাকসিনেশনের মাধ্যমে ইমিউনিটি চাঙ্গা করতে পারি, অ্যাক্টিভলি যদি ইমিউনিটি চাঙ্গা করতে পারি, সেটাকে কিন্তু আমরা হার্ড ইমিউনিটির দিকে যাব বলে আমরা বলি। হার্ড ইমিউনিটি শব্দটা গরুর পাল থেকে এসেছে, HERD। হার্ড ইমিউনিটি শব্দটা ইনফেকশন আসার পরে এটা লক্ষ্য করা গেছিল আমেরিকাতেই, যে 1910 সালের দিকে, যে ভাইরাস কিন্তু, ভাইরাস ইনফেক্টেড সেল যদি হয় এবং সে কিন্তু যখন অনেকগুলো মানে অ্যানিমেলকে ইনফেক্ট করলো বা একটা ক্যাটল পপুলেশনকে যদি ইনফেক্ট করে, তখন সেখানে বাকি যারা নন ইনফেক্টেড ক্যাটল আছে তারাও অনেক সময় বেঁচে যায়। অর্থাৎ এই ইনফেকশন হওয়ার পরে যখন ক্যাটেল গুলো ঠিক হয়ে গেল, নর্মাল হয়ে গেল, স্বাভাবিক হয়ে গেল, তার মধ্যে যে অ্যান্টিবডি তৈরি হলো, তার মধ্যে যে ইমিউনিটি পাওয়ার আরো বেশি তৈরি হলো, সেখান থেকে কিন্তু অন্য ভাইরাস, অন্য অ্যানিমেল গুলোকে ট্রান্সমিশন রুখে দিল। অর্থাৎ অন্য অ্যানিমেল গুলোর মধ্যে যদি ইনফেকশন নাও থাকে, তাহলে এই যে কনসেপ্ট, সেখান থেকে আমরা ধরা হয়েছিল যে ইনফেকশন দিয়ে হয় কিনা। কিন্তু ইনফেকশন দিয়ে যেটা হয় হার্ড ইমিউনিটি, সেটাতে কিন্তু অনেক মানুষ, যদি সেটা সেই ভাইরাস যদি খুবই শক্তিশালী হয় অর্থাৎ মাননক্ষম হয়, অনেক পপুলেশন লস হবে, অর্থাৎ অনেক মৃত্যু হবে, মানুষের তো বটেই মৃত্যু হবে, এবং তাতে সেটা কিন্তু মানা যায় না অল্প অল্প করে। আমাদের মতন এত বিশাল দেশ যেখানে 138 কোটি মানুষ আছে, সেখানে আমার 70% মানুষের মধ্যে যদি সংক্রমণ ঘটাতে হয় এবং তার মধ্যে যদি এখনকার রেট অনুযায়ী বললাম 1-2% যদি মর্টালিটি হয়, তাহলে একটা বিপুল পরিমাণ সংখ্যায় কিন্তু মানুষের মৃত্যু হবে। সেই দিকে আমরা না গড়িয়ে আমরা সেজন্য যাই কোনটাতে, না অ্যাক্টিভ ইমিউনাইজেশনের দিকে যাই, যাতে আমরা প্রোটেক্ট করতে পারি ভ্যাকসিনের মাধ্যমে বৃহৎ অংশের পপুলেশনকে, সো দ্যাট আমরা বাকি অংশটা যদি ভ্যাকসিনেট করতে নাও পারি, তাহলেও কিন্তু তারা প্রোটেক্টেড হবে, অর্থাৎ ভাইরাসটা স্তিমিত হয়ে যাবে, ট্রান্সমিশন হবে না এবং আমরা সেই জায়গায় বেঁচে যাব। সে এই যে জিনিসটা, তার জন্য আমার যেটা দরকার সেটা হচ্ছে আমাকে ভ্যাকসিনের মাধ্যমে অর্থাৎ অ্যাক্টিভ ইমিউনাইজেশনের মাধ্যমে সবাইকে সমানভাবে অন্তত অ্যান্টিবডি অথবা টি লিম্ফোসাইটের মাধ্যমে সেই জায়গাটা সজাগ রাখতে পারি। আমি দুটো আর্মের কথা এক্ষুনি উল্লেখ করলাম, একটা হিউমারাল ইমিউনিটি, একটা হচ্ছে সেলুলার ইমিউনিটি। সেলুলার ইমিউনিটির মধ্যে আমরা যদি টি লিম্ফোসাইটকে স্টিমুলেট করতে পারি যথাযথভাবে, তার মাধ্যমে সাইটোটক্সিক টি লিম্ফোসাইটের কথা একটু আগেই বলছিলাম, তারও কিন্তু লিম্ফোসাইটেরও কিন্তু মেমোরি সেল হয়, অর্থাৎ কিছু কোষ সঞ্চিত থাকে লিম্ফয়েড অর্গানে, তারা কিন্তু পরবর্তীকালে যখন নর্মাল এক্সপোজার হবে তখন খুব তাড়াতাড়ি অ্যানামনেস্টিক রেসপন্স বলি আমরা, অ্যানামনেশিয়া মানে সেকেন্ডারি ইমিউন রেসপন্স, সেখানে ছুটে এসে অনেক বিশাল সংখ্যায় বেড়ে তারা কিন্তু সেই ভাইরাসটাকে খতম করতে পারবে। এখন সেটা আমরা অ্যান্টিবডির মাধ্যমেও করি এবং টি সেল রেসপন্স এর মাধ্যমেও করি। অ্যান্টিবডির মাধ্যমে যখন করি তখন সেটা অবশ্যম্ভাবী, সেটা বি সেল অ্যান্টিজেন, অর্থাৎ যে
কম্পোজিশনটা যদি ভাইরাসের কম্পোজিশনটা যদি যে স্পাইক প্রোটিন বা যে ধরনের প্রোটিনকে আমরা বলি না যে এগুলোকে ব্যবহার করে আমরা ভ্যাকসিন বানাবো, সেটা নিশ্চয়ই অ্যান্টিজেনিক হবে, অর্থাৎ আমার ইমিউন রেসপন্স আমার বডির মধ্যে তৈরি করতে পারবে। সেরকম ধরনের প্রোটিন যেটা ডিসাইড করা হয়েছে, দেখা গেছে যে স্পাইক প্রোটিনে ইমিউনোজেনেসিটি বেশি, এবং স্পাইক প্রোটিনকে যদি প্রথমেই আমরা অ্যান্টিবডির মাধ্যমে আটকাতে পারি তাহলে এটা ছড়িয়ে পড়ার ক্ষেত্রে বা কোষে ঢোকার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হবে বলে আমরা ট্রান্সমিশন রুখতে পারবো। সেই জন্য আমরা অ্যান্টিবডি তৈরি করার চেষ্টা করছিলাম স্পাইক প্রোটিনের বিরুদ্ধে, সব সমস্ত ভাইরাসের ক্ষেত্রে এটা, মানে ভ্যাকসিনের ক্ষেত্রে এই প্রযোজ্য, এই জিনিসটা প্রযোজ্য হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে যে অ্যাডভান্স যে টেকনোলজি ব্যবহার করা হয়েছে রিকম্বিনেন্ট ভ্যাকসিনের ক্ষেত্রে, বা আমি আসছি সে জায়গায় এমআরএনএ ভ্যাকসিনের ক্ষেত্রেও, সেখানেও কিন্তু স্পাইক প্রোটিনকে টার্গেট করা হয়েছে। সুতরাং স্পাইক প্রোটিন ইম্পর্টেন্ট এই কারণে যে যেহেতু কোষের মধ্যে ঢুকে পড়ার জন্য যেটা রিসেপ্টরকে বাইন্ড করে এবং ঢুকে পড়ে, কোষ কোষের মধ্যে ঢুকে পড়ার এই যে প্রবণতার ক্ষেত্রে ভাইরাসও কিন্তু পরিবর্তিত হয়ে চলেছে তার আপন খেয়ালে। এই জায়গাটা আমি আসবো একটু পরে আসছি সেই জায়গাটা, কোন কখন ভাইরাস নিজের মতন পাগলা নিজে প্রলিফারেশনের মাধ্যমে চেঞ্জ হচ্ছে, নিজেকে পাল্টাচ্ছে, ভোল পাল্টাচ্ছে, এই জায়গাটা একটুখানি বলে চলে যাব। সেটা হচ্ছে যে আমি জটিল বায়োকেমিক্যাল রিয়াকশনস এর মধ্যে যাব না, কারণ এটা হচ্ছে পুরোটাই সাইটোকাইন সিগন্যাল ট্রান্সডাকশনের পাথওয়ে, এবং সেখানে কতগুলো কেমোকাইন্স এবং সাইটোকাইন্স বেরোয় যেটা আগেই বলছিলাম, এবং তারা কিন্তু ম্যাক্রোফাজ এবং অন্যান্য কোষকে প্রভাবিত করে, এবং তাতে করে আমার টিস্যু প্যাথোলজি হয়, সিস্টেমিক সাইটোকাইন স্টর্ম হয় যেখানে, যাতে করে আমার কোষ সেল ডেথ এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। সরি, খুব মনোযোগ দিয়ে এই স্লাইডটাকে একটু দেখতে বলবো, কারণ এখানে লুকিয়ে আছে আমাদের অ্যাকচুয়াল চাবিকাঠিটা, যে ভোল পাল্টাচ্ছে কেন, আমরা কেন এত আতঙ্কিত হচ্ছি, ভাইরাসের ভ্যারিয়েন্টস হয়েছে, আমরা মাথায় হাত দিচ্ছি, আমাদের ভ্যাকসিনগুলো তাকে যথাযথভাবে প্রতিহত করতে পারবে কিনা, কাজে লাগবে কিনা আমাদের ভ্যাকসিন, এই নিয়ে আমরা বড্ড চিন্তিত হয়ে পড়েছি। কিন্তু আমরা এই এইখানকার বিজ্ঞানটা একটু একটুখানি এই মুহূর্তে জেনে নিচ্ছি। স্পাইক প্রোটিন, এই যে এই অংশটা স্পাইক প্রোটিন, আমি বুঝতেই পেরেছি যে অ্যামাইনো অ্যাসিড নিয়ে তৈরি, এবং প্রায় দেখুন প্রায় 1285 লম্বা অ্যামিনো অ্যাসিড, 1, 2, 3, 4 যদি এখান থেকে শুরু করেন, এবং S1 প্রোটিন এবং S2 প্রোটিন দুটো ভাগ স্পাইক প্রোটিনেরই, S1 S2, তার মধ্যে S1 এর মধ্যে একটা অংশে রিসেপ্টর বাইন্ডিং ডোমেন বলে একটা কথা লেখা আছে, এবং সেখানে লেখা আছে দেখুন 450 থেকে মোটামুটি 550 এরকম একটা অ্যামিনো অ্যাসিডের নাম্বার পরপর অ্যামিনো অ্যাসিড আছে, যেখানে এই ডোমেনটার মানে রিসেপ্টর বাইন্ডিং ডোমেনের অঞ্চল রয়েছে, অর্থাৎ রিসেপ্টরকে বাইন্ড করে এই অংশের অংশের ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা। আরেকটা জায়গা যেটা S2-র মধ্যে রয়েছে তার পলিবেসিক ক্লিভেজ সাইট, যেটা আমি একটু আগে বলেছিলাম যে ফুরিন প্রোটিনের মতো প্রোটিয়েজ এসে সেই জায়গাটা ভেঙে দেয় এবং জাপটে ধরে ভেতরের কোষের মধ্যে ঢুকে পড়ার ক্ষেত্রে সাহায্য করে, সেই অংশটার মধ্যে মানে একটা হচ্ছে রিসেপ্টরকে বাইন্ড করে এবং আরেকটা ফুরি মানে প্রোটিয়েজ এনজাইম এসে এই জায়গাটা ভেঙে এই স্পাইক প্রোটিনের অংশটাকে অ্যাটাচ করে রিসেপ্টর সেলের সঙ্গে কোষের সঙ্গে এবং নিউক্লিকাস মানে অর্থাৎ আরএনএটাকে ঢুকিয়ে দেয়। তো এই অংশটাও, এই পলিবেসিক যে ক্লিভেজ সাইট, এই অংশটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে এই পার্টটা যেখানে বেশ কতগুলো অ্যামিনো অ্যাসিডের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আজকাল ওই ভ্যারিয়েন্টস গুলোর জন্য, সেই জন্যই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই স্লাইডটা আমি পরে আবার আসবো যেখানে ভ্যারিয়েন্টস এর প্রশ্নে আলোচনা করব। প্রথমে বলি ভ্যারিয়েন্টস, আমরা এক্ষুনি বলছিলাম যে ভ্যারিয়েন্টস ভাইরাসের রেপ্লিকেশনের সময় বিভিন্ন রকম তৈরি হচ্ছে, ব্যাপারটা কি আসলে মাল্টিপ্লিকেশনের সময় ও তো নিজের মতন মাল্টিপ্লাই করে চলেছে। আমি মাল্টিপ্লিকেশনের জায়গাটা আরেকবার বোধ হয় দেখানো আমার মনে হয় উচিত হবে, তাহলে সুবিধা হবে বুঝতেও। এই যে আমি এই বলছিলাম টিএমপি আছে, এই যে যে প্রোটিয়েজটা আর কি, যেটা মানে অ্যাঞ্জিওটেনসিন কনভার্টিং এনজাইম 2 এর পাশে রয়েছে TMPRSS2, এই যে ট্রান্সমেমব্রেন প্রোটিয়েজেস আর কি, সেটাকে গিয়ে সেটা যে অ্যাক্ট করলো, কাজ করলো S1 S2 মধ্যে, তাতে আমাদের এই ভাইরাসটা ঢুকে পড়ার ক্ষেত্রে যথেষ্ট লাইসোজোমাল ক্যাথেপসিন এলো এর মধ্যে কাজ করে। এন্ডোজোমাল কম্পার্টমেন্টের পরে এটা যখন রিলিজ হয় তখন কিন্তু আরএনএ, আমরা সবাই এখন জানি এটা পজিটিভ সেন্স একটা আরএনএ, সেখান থেকে পলিমারেজ তৈরি হয়। পলিমারেজ তৈরি হওয়ার পরে যে নিজস্ব আরএনএটা তৈরি করবে জিনোমিক আরএনএ, এছাড়াও কতগুলো সাবজিনোমিক ট্রান্সক্রিপ্ট তৈরি করে যার থেকে অন্যান্য প্রোটিনগুলো, অর্থাৎ নিউক্লিয় প্রোটিন, স্পাইক প্রোটিন ছাড়াও মেমব্রেন প্রোটিন, এনভেলপ প্রোটিন, এগুলো সমস্ত প্রোটিন হচ্ছে স্ট্রাকচারাল প্রোটিন, ভাইরাসটার যে গড়ন তার জন্য এগুলো দায়ী, এরপরে অ্যাসেম্বলি হয়ে রিলিজ হবে।
তো এই যে যখন এই এই জায়গাটা যখন হচ্ছে, অর্থাৎ নিজের জিনোম তৈরি হচ্ছে, নিজের সাবজিনোমিক ট্রান্সক্রিপ্ট তৈরি হচ্ছে এবং রেপ্লিকেজের মাধ্যমে, আরএনএ ডিপেন্ডেন্ট আরএনএ পলিমারেজের মাধ্যমে, এই জায়গাটাতে কিন্তু কতগুলো ভুল হচ্ছে, মানে প্রুফ রিডিং এ কতগুলো ভুল হচ্ছে এবং যার জন্য পরিবর্তন হচ্ছে নিউক্লিওটাইডের, যাতে করে যার জেরে অন্য ধরনের গড়ন তৈরি হচ্ছে। সেই গড়নটার জন্যই কিন্তু আসলে আমাদের এই মাথা ব্যথার কারণ। সেই গড়নটা কিন্তু বিভিন্ন জায়গাতেই হচ্ছে। আমি আরেকটু একটা সরি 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 এইখানটায় এলাম, এই এই জায়গাটাতে। এখানে একটুখানি বলে ভ্যারিয়েন্ট কি হবে সেটা যাব। আমরা এখন এই কথাগুলো জানি বলে এই জায়গাটা এলাম, B1.1.7, এই শব্দগুলো কেউ কেউ আমরা জানতে শুরু করেছি, যাতে করে ইউকে ভ্যারিয়েন্ট, সাউথ আফ্রিকান ভ্যারিয়েন্ট, ব্রাজিলের ভ্যারিয়েন্ট, এই সম্পর্কে আমরা করছি। আমরা এখন ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট বলছি, আদতে এগুলো কিন্তু ঠিক নয়, কারণ এগুলো হচ্ছে এক একটা লিনিয়েজের নাম। সেই জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলেছে না, এগুলো আমাদের, এই যেমন ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট শব্দটা ব্যবহার করা হচ্ছিল, এটা আপত্তিকর যথেষ্টই, ভারতবর্ষে পাওয়া গেলেও এখন 44টা মতন দেশে কিন্তু পাওয়া যাচ্ছে। সব সব জায়গায় কি ভারতের থেকে গেছে তা তো নয়, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গায় কিন্তু স্পন্টেনিয়াসলি ইভলভ হয়েছে। এবং এটা ঠিক যে যেখানে ডিটেক্টেড হয়েছে তার নাম হিসেবে এখানে দেওয়া আছে, এবং এগুলো ভ্যারিয়েন্ট অফ ইনভেস্টিগেশন ছিল, এখন ভ্যারিয়েন্ট অফ কনসার্ন এবং গ্লোবাল কনসার্নের জায়গায় পৌঁছে গেছে। এটা একটুখানি পুরনো, 4 তারিখের পরবর্তীকালে হয়েছে। সে বিষয়টা কি, আমরা যখন এই যে কোষের পরিবর্তন, মানে ভাইরাস যখন মাল্টিপ্লাই করছে, তখন যে যা জিনোমিক কনস্ট্রাকশনের যে পরিবর্তনটা হচ্ছে, তার মধ্যে, তার মানে আরএনএ কম্পোজিশনের পয়েন্ট মিউটেশন হচ্ছে, তার জন্য, মিউটেশনের জন্য যদি সেটা কোনো এমন পরিবর্তন হয় যেটা থেকে তার ট্রান্সমিসিবিলিটি বেশি হবে, বা সেটা ক্ষতি করবে বেশি, মর্টালিটি বাড়াবে এরকম ধরনের, বা ডায়াগনোসিস এর প্রবলেম হবে, অথবা ইমিউন এসকেপ মেকানিজমকে বাড়াবে, সেই হলে কিন্তু ভ্যারিয়েন্ট হয়। তো ভ্যারিয়েন্ট অফ ইন্টারেস্ট প্রথমে বলি আমরা, সেটাকে কি জিনিস, ইফ ইট ইজ ফেনোটিপিক্যালি চেঞ্জ কম্পেয়ার টু এ রেফারেন্স আইসোলেট, মানে প্রথম যা ছিল তার থেকে একটু ভ্যারিয়েশন হয়েছে। কিসের ভ্যারিয়েশন, জেনেটিক, জেনেটিক মানে মিউটেশনের জন্য জেনেটিক চেঞ্জ হয়েছে আর কি, তার গড়নে, এবং হ্যাজ জিনোম চেঞ্জ হয়েছে, এবং দ্যাট লিড টু অ্যামিনো অ্যাসিড। তার জন্য কি, এটা আমরা এখন সবাই জানি, এই জন্য ট্রান্সলেশনের ফলে যে অ্যামিনো অ্যাসিড তৈরি হয় এবং তার থেকে যে মানে প্রোটিনটা তৈরি হয়, পলিপেপটাইড তৈরি হয়, এবং তার থেকে যে স্ট্রাকচারাল প্রোটিন তৈরি হয়, সেই অংশটার জন্য আমরা বেশি এখন মাথা ঘামাচ্ছি। অ্যামিনো অ্যাসিডের চেঞ্জেস, চেঞ্জেসটা যখন এস্টাবলিশড অর সাসপেক্টেড ফেনোটাইপিক ইমপ্লিকেশন আছে, অর্থাৎ এর কোনো ফেনোটাইপিক ইমপ্লিকেশন যদি থাকে পরিবর্তনটার, এবং আইডেন্টিফাইড টু কজ কমিউনিটি ট্রান্সমিশন, মানে ছড়িয়ে পড়ার প্রবণতা অত্যন্ত বেশি বলে কমিউনিটিতে ছড়িয়ে পড়লো, এবং মাল্টিপল কেস এবং ক্লাস্টার্স তৈরি করছে, এবং হ্যাজ বিন ডিটেক্টেড মাল্টিপল কান্ট্রিজ, অনেক দেশে ছড়িয়ে পড়লো, অর্থাৎ এই ছড়িয়ে পড়ার প্রবণতাটা, ট্রান্সমিসিবিলিটি বেড়ে গেল, তখন এই বা WHO গ্রুপ বললো যে এটাকে, ইভলিউশন ওয়ার্কিং গ্রুপ যেটা বলে, এটাকে রাখা উচিত ভ্যারিয়েন্ট অফ ইনভেস্টিগেশন থেকে ভ্যারিয়েন্ট অফ কনসার্ন হিসেবে, আমাদের কনসার্ন, এটা সম্পর্কে আমরা চিন্তা ভাবনা শুরু করছি। থ্রু কম্পারেটিভ অ্যাসেসমেন্ট ইট হ্যাজ বিন ডেমনস্ট্রেটেড অ্যাসোসিয়েটেড উইথ ইনক্রিজড, বারবার যেটা বলছি, সেটা ট্রান্সমিসিবিলিটি বাড়ানো এবং ডেট্রিমেন্টাল চেঞ্জেস ইন এপিডেমিওলজি, ইনক্রিজ ভিরুলেন্স, ভিরুলেন্সটা বাড়াবে মানে তার ক্ষয়, আমার মারণ ক্ষমতা বাড়াতে পারে, অথবা ক্ষয় ক্ষতি টিস্যু প্যাথোলজি বাড়াতে পারে, অর্থাৎ সেটা ক্ষয় ক্ষতি করতে পারে টিস্যু লেভেলে, এবং চেঞ্জেস ইন ক্লিনিক্যাল ডিজিজ প্রেজেন্টেশন, মানে যে ধরনের আউটকাম হচ্ছে আমাদের, যে ধরুন পাতলা পায়খানা আগে হতো না, মানে মনে হচ্ছিল আমাদের খালি কফ হতো বা শ্বাসকষ্ট হতো, তার সঙ্গে মাথা ব্যথা হচ্ছে, তার সঙ্গে ইরেটিক বিহেভিয়ার হচ্ছে, বা অন্য, বা আর্থ্রাইটিস হয়ে যাচ্ছে, এই ধরনের যে অন্য ধরনের ডিজিজ প্রেজেন্টেশন, মানে আউটকাম, সেগুলোও আমার নজর রাখার ব্যাপার আছে। এই ভাইরাসটা, পরিবর্তিত ভাইরাসটা সেটা কি করতে পারছে, ডিক্রিজ ইন এফেক্টিভনেস ইন পাবলিক হেলথ এন্ড সোশ্যাল মেজার্স অ্যাভেলেবল ডায়াগনস্টিক্স, এটা খুব ইম্পর্টেন্ট। যে আমরা যে মনে করলাম আরটিপিসিআর এর মাধ্যমে আমরা জেনেটিক ডিটেকশন করছি, যে জায়গাটাকে ধরে, যে প্রাইমার গুলোকে ইউজ করে, টার্গেটটাকে যেটাকে করে, সে টার্গেটটা যদি চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ ভাইরাসের জিনোম যদি পরিবর্তিত হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের প্রাইমার গুলোকে পরিবর্তন করতে হবে, অর্থাৎ ডায়াগনোসিসে কিন্তু আমরা হেরে যাচ্ছি। কোনো কোনো সময় হয়তো আরটিপিসিআর নেগেটিভ আসছে, যেটা পজিটিভ আসা উচিত ছিল, অর্থাৎ ফলস নেগেটিভ আসছে, সেই জায়গাটাও কিন্তু হতে পারে যে জিনোমিক চেঞ্জের জন্য। ভ্যাকসিন এফিকেসির ক্ষেত্রেও কোনো কোনো সময় হতে পারে, থেরাপিউটিক্সের ক্ষেত্রে মনোক্লোনাল অ্যান্টিবডি বা যেগুলো ব্যবহার করবো সেগুলোর ক্ষেত্রে হয়তো ফাঁকি দিচ্ছে অথবা ঠিক মতন হচ্ছে না, যদি এরকম ধরনের ঘটনা ঘটে তখন সেটা ভ্যারিয়েন্ট অফ কনসার্ন বলছি আমরা। সেটা কি, সেটা হচ্ছে বিভিন্ন যে অ্যামিনো অ্যাসিডস গুলো বিশেষ করে রয়েছে স্পাইক প্রোটিন এবং অন্যান্য প্রোটিনে, তাদের ভ্যারিয়েশন। আমি এইখানটা একটু দেখানোর চেষ্টা করেছিলাম যে দেখুন 69 টু 70, এই যে নাম্বার গুলো, সংখ্যাগুলো, এগুলো হচ্ছে
অ্যামিনো অ্যাসিড নাম্বার, ওই যে 1 2 3 4 করে 1285 দেখাচ্ছিলাম সেই নাম্বারটা, এখানে সবাই মোটামুটি ভাবে স্পাইক প্রোটিনের কথাই বলা হয়, এছাড়াও কিন্তু আশেপাশে অন্য প্রোটিনও আছে, ডিলিশন মিউটেশন আছে। তার মানে এই যেমন মনে করলাম ইউনাইটেড কিংডম মানে ইউকে ভ্যারিয়েন্টের মধ্যে যেটা আমরা এখন সবাই জানি B.1.1.7, এই যে জিনিসগুলো এগুলো হচ্ছে একটা ফাইলোজেনেটিক ট্রি তৈরি করে করা হয়েছে। সিকোয়েন্স গুলোকে নিয়ে যদি আমরা একটা এখানে আমি কিছুটা দেখিয়েছি একটা জায়গায়, এই যে এই বাঁয় দিকের অংশটাকে, এটা কিছু না, এটা তাত্ত্বিক দিক, এটা ছাত্রছাত্রীদের সবসময় এখন যে বুঝতেই হবে তা না, আমি জাস্ট বোঝানোর জন্য যে ক্ল্যাড তৈরি এক জায়গায় গুচ্ছ গুচ্ছ সিকোয়েন্স স্টাডি করে দেখা হয় যে যার মধ্যে সাদৃশ্য আছে, যে সমস্ত সিকোয়েন্স সাদৃশ্য আছে সেগুলো কতগুলো ক্লাস্টার্স, এবং এই রিলেটেডনেস বলি দূরবর্তী যে ক্লাস্টার তার মধ্যে ডেফিনেটলি একটু ভ্যারিয়েশন বেশি আছে, বোঝাই যাচ্ছে বেশি আছে, যারা ভ্যারিয়েশন কম আছে তাদের একসঙ্গে একগুচ্ছ হিসেবে রাখা হয়েছে। এইভাবে যে ক্লাসিফিকেশন হয় সেটা হচ্ছে মানে ডেন্ডোগ্রাম তৈরি করার পরে সেটা সেটা হচ্ছে ফাইলোজেনেটিক ট্রি বলি আমরা। সেখানে যে কাছের মধ্যে হয়েছে 617 617.1 67.2 এবং 3, এই জিনিসটা কি, এই জিনিসটা এই দেখুন এইখানে এখন আমরা এসে গেছি এই জায়গাটাতে যেখানে ডাবল মিউটেন্ট ট্রিপল মিউটেন্ট এর কথা বলা হচ্ছিল, অর্থাৎ এমন কিছু ভ্যারিয়েন্ট আমি একটু পেছন দিকে এলাম, এমন কিছু ভ্যারিয়েন্ট যেখানে আমরা একটু বেশি ভাবছি আমার দেশে ভ্যারিয়েন্ট বলে আমরা ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট হয়েছে, আমি একদমই এটাকে ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট বলতে চাইছিলাম না, ডাবল ভ্যারিয়েন্ট বলছিল, ট্রিপল ভ্যারিয়েন্ট এখন কেউ বলছে, এই ডাবল ট্রিপল কিন্তু অ্যাকচুয়ালি নয়, এই যে অংশগুলো আমি আসছি কি জিনিস 452 484 এবং 681, এই যে সংখ্যাগুলো আমি আবার দেখিয়ে দিই, ওই জন্য এটাকে পাশাপাশি রেখেছি, এই যে 400 সিরিজে যেগুলো দেখতে পাচ্ছেন না সেগুলো এইরকম জায়গাটায় অবস্থিত, অর্থাৎ এটা S1 প্রোটিনের জায়গায় অবস্থিত। আবার দেখুন 600 সিরিজে যেগুলো 684 681 600, এইগুলো হচ্ছে এ পাশে, অর্থাৎ এই ফুরিনের জায়গাটা পলিবেসিক ক্লিভেজ সাইটের কাছে, অর্থাৎ জাপটে ধরে ঢুকে পড়ার ব্যাপারটা আছে এবং বাইন্ড করার ব্যাপারটা আছে। এখানে যে পরিবর্তনগুলো হচ্ছে, যেমন এখানে যেমন লিউসিনের জায়গায় আর্জিনিন, এটা হচ্ছে লিউসিন এন্ড আর্জিনিন, এই আরটা মানে হচ্ছে, তার মানে 452 নম্বর যে অ্যামিনো অ্যাসিডটা লিউসিন ছিল সেটা রিপ্লেসড হয়েছে এখন এমন ভাবে যাতে আর্জিনিন এসে গেছে, ঠিক আছে। এরকম গ্লুটামিক অ্যাসিডের জায়গায় গ্লুটামিন এসে 482, এরকম প্রোলিনের জায়গায় আর্জিনিন এসে গেছে 681 নম্বর অ্যামিনো অ্যাসিডে, এই যে এটাকে এইভাবে বলা হয়। তো এখানে যেখানে দেখা যাচ্ছে স্পাইক প্রোটিন মিউটেশনে, আমি বারবার বললাম 400 সিরিজের যেটা সেটা হচ্ছে ওই S1 এর জায়গাটা, আর S1 S2 মাঝখানে যে অংশটা যেখানে ফুরিন কাজ করে বা প্রোটিয়েজটা কাজ করে সেটা হচ্ছে এরকম জায়গাটা, 600 সিরিজের জায়গাটা, 681 80 এই জায়গাটায়। সুতরাং এই জায়গাগুলো যখন পরিবর্তন হয়েছে তখন দেখা গেল যে এরা 600 এখন যেমন 617.1 যে লিনিয়েজ, এটাকে লিনিয়েজ বলি, লিনিয়েজের মধ্যে এখন সাব লিনিয়েজ হয়েছে, সাব লিনিয়েজ গুলোর মধ্যে একটু একটু তফাত হয়েছে, যেমন 452টা রয়েছে কিন্তু দেখুন এর বদলে এটা দেখা যাচ্ছে এই ভাইরাসের ক্ষেত্রে এর সিকোয়েন্সে এইটা রয়েছে, অর্থাৎ থ্রিওনিন এবং লাইসিন রয়েছে, 478-এ থ্রিওনিন জায়গায় লাইসিন রয়েছে, প্রোলিনের জায়গায় আর্জিনিন রয়েছে 400 681 নম্বর, তার মানে এটা রিপ্লেসড হয়ে গেছে, অর্থাৎ এমন কিছু মিউটেশন হয়েছে যা রিফ্লেকশনটা এখানে দেখতে পাচ্ছে অ্যামিনো অ্যাসিড চেঞ্জেস। কিন্তু আরেকটুখানি একই ধরনের ভাইরাসের জিনোম সিকোয়েন্সে প্রায় সবই আছে, সবকটাই আছে এগুলোর ক্ষেত্রে, এটাও এই ব্রিটেনে এইটাকে নিয়ে খুব এখন হইচই হচ্ছে, কারণ এই ট্রান্সমিসিবিলিটি খুব বেশি, ট্রান্সমিসিবিলিটি খুব বেশি বলে অনেক লোকে একসঙ্গে আক্রান্ত হচ্ছেন, এবং আমাদের ক্ষেত্রেও আমরা সেকেন্ড ওয়েভের ক্ষেত্রে আমরা যে বলছি পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে বিশেষ করে মহারাষ্ট্র এখন কর্ণাটকে বেশি হচ্ছে, সেগুলোতে দেখা যাচ্ছে যেটা বাড়িতে একজনের হলে সবার হয়ে যাচ্ছে, যে ট্রান্সমিসিবিলিটি বাড়িয়ে ফেলেছে ভাইরাস, সেটা কিন্তু অনেকটাই আশঙ্কা করা হচ্ছে বা ধরে নেওয়া হচ্ছে এই পয়েন্ট মিউটেশন গুলোর জন্য, যাতে করে যে জায়গাটায় রিসেপ্টর বাইন্ডিং ডোমেন আছে এবং যে জায়গাটায় ফুরিনের সেই কাজ করাটা চলছে, ঠিক আছে। সুতরাং আমি আবার করে দেখাই যে এই যেখানে বাইন্ডিং সাইট 400 সিরিজ এবং 680 681 এরকম জায়গাটায় কিন্তু পরিবর্তন হলে আমাদের কিন্তু চিন্তার কারণ। এছাড়াও আমি যেটা আগে বলছিলাম, সরি, দেখুন এখানে যে এই কয়েকটা ছাড়াও কিন্তু অনেকগুলো পরিবর্তন আছে, এটা নিয়ে আমরা অতটা মাথা ঘামাচ্ছি না, কিন্তু যদিও সেটা কিছু কিছু সময় দরকার, যেমন ইমিউন এসকেপ মেকানিজমের জন্য 6970 দরকার, মানে দরকার মানে দেখা যাচ্ছে ইমিউন এসকেপ মেকানিজম হচ্ছে। দেখুন এই যে অরিজিনালটা ছিল অ্যাসপার্টিক অ্যাসিড গ্লাইসিন আর কি, মানে গ্লুটামিক অ্যাসিড 614, এটা অরিজিনাল যে উহানের ভাইরাস সেখানে, এবং আমাদের যে আমরা যে এখন আমাদের আইসোলেট থেকে NIV থেকে বানানো হয়েছে কোভ্যাক্সিনের জন্য, তারও কিন্তু এইটা আছে, এই D614G।
মানে 614 নম্বর অ্যামিনো অ্যাসিডে এই অ্যাসপার্টিক অ্যাসিডের জায়গায় গ্লুটামিক অ্যাসিড আছে। তো যাই হোক, এই এই রিপ্লেসমেন্টটা আছে, এটাতে কিন্তু এটা কিন্তু অনেক জায়গাতেই আছে। কিন্তু এছাড়াও বিভিন্ন দেশে যেমন ফিলিপাইন্স, জাপান বা অন্য আমেরিকা বা ফ্রান্সে যে ব্রাজিলেও কিন্তু অনেক ধরনের চেঞ্জেস হয়েছে, নিজস্ব ভাবেই চেঞ্জেস হয়েছে। নামগুলো হয়তো সবাই আমরা এখন জানি না, কিন্তু আমাদের কাছে যখন খবর কাগজে বা সংবাদ মাধ্যমের মাধ্যমে আসে তখন দেখা যায় ইউকে ভ্যারিয়েন্ট বা সাউথ আফ্রিকান ভ্যারিয়েন্ট, ব্রাজিল ভ্যারিয়েন্ট, আবার কোনো কোনো সময় খুব লুজ টক করা হয়, স্ট্রেন বলে বলা হয় যে ইউকে স্ট্রেন, সাউথ আফ্রিকান স্ট্রেন, ব্রাজিলিয়ান স্ট্রেন। আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে দিতে চাই, সেটা হচ্ছে প্রথম যে চেঞ্জেস এর কথা বললাম, ভ্যারিয়েন্ট তৈরির কথা একটু আগে বলছিলাম, ভ্যারিয়েন্ট অফ ইনভেস্টিগেশন ছিল আন্ডার ইনভেস্টিগেশন, এখন নাম হয়েছে ভ্যারিয়েন্ট, এই যে ভ্যারিয়েন্ট অফ ইনভেস্টিগেশন হয়েছে নাম, আন্ডার ইনভেস্টিগেশন শব্দটা ছিল আগে ব্যবহার করা হচ্ছিল, পরবর্তীকালে ভ্যারিয়েন্ট অফ কনসার্ন, এর থেকে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এর স্পষ্ট কতগুলো পরিবর্তনের জন্য আমাদের ট্রান্সমিসিবিলিটি বেড়েছে বা চারিত্রিক কত পরিবর্তন যেটা নজরে আসছে সেজন্যকে আমরা বলছি এখন ভ্যারিয়েন্ট অফ কনসার্ন। ভ্যারিয়েন্ট অফ কনসার্নের পরে এখন গ্লোবাল কনসার্ন হিসেবে একটা বলা হচ্ছে, যে যা সেটা হচ্ছে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ার জন্য এরা কিন্তু ভীষণ মাত্রায় সংক্রমণের হার বাড়াচ্ছে এবং আমাদের বিপদে ফেলার মধ্যে যথেষ্ট ভাবা হচ্ছে। সুখের কথা, এখানে যে সুখের কথা সেটা হচ্ছে মডার্নার ক্ষেত্রেই বলুন, ফাইজারের ক্ষেত্রেই বলুন, যে সমস্ত বিশেষ করে ইউনাইটেড কিংডম এবং ইউএসএ যে সমস্ত ভ্যাকসিন ব্যবহার করে আজকাল, অক্সফোর্ডের ইনক্লুডিং অক্সফোর্ডের ভ্যাকসিন অ্যাস্ট্রাজেনেকা, সবগুলোরই কিন্তু অন্তত ইউরোপ আফ্রিকার যে স্ট্রেন গুলো বা ভ্যারিয়েন্টস গুলো সেখানে নিউক্লিয়াইজিং এবিলিটি আছে, অর্থাৎ তার যে ভ্যাকসিনেটেড পিপল তার থেকে যে অ্যান্টিবডি নেওয়া হয় অর্থাৎ সিরাম নেওয়া হয়, সেই অ্যান্টিবডি দিয়ে যদি এই ভাইরাস থেকে নিয়ে ইনভিট্রো নিউক্লিয়াইজেশন টেস্ট করে দেখা হয়েছে সেখানে কিন্তু নিউক্লিয়াইজেশন এবিলিটি দেখা যাচ্ছে, কিছুটা হয়তো কম, সামান্য কম, কিন্তু আমি আগেই বলছি, আগেও বলেছি একবার, বিশাল বড় আমাদের স্পাইক প্রোটিন, তার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি হয়েছে উচ্চ উচ্চ স্পাইক এপিটোপিক স্ট্রাকচারের বিরুদ্ধে, সুতরাং অল্প একটু মিউটেশন হলেও কিন্তু একেবারেই যে গেল গেল ভাব বা আমরা হই হই করবো যে ভ্যাকসিন কাজ করবে না তা কিন্তু নয়। যদিও সাউথ আফ্রিকান ভ্যারিয়েন্টের ক্ষেত্রে আবার টেস্টিং চলছে, অ্যাস্ট্রাজেনেকার ক্ষেত্রে দেখা গেছে বেশ কিছু, বেশ খানিকটা নিউক্লিয়াইজিং এবিলিটি কম, অর্থাৎ 80-90% প্রায় কম, সেক্ষেত্রে একটু যথেষ্টই চিন্তার কারণ। কিন্তু সুখের কথা এটাই যে আমাদের বিশেষ করে কোভ্যাক্সিন সবগুলো ক্ষেত্রে ভ্যারিয়েন্টের ক্ষেত্রে আপাতত যেগুলো তৈরি হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু কার্যকর বলে দেখা যাচ্ছে। এইখানে আমি যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে 617 এখন যেটা তৈরি হয়েছে, 617-এর মধ্যেও কিন্তু 0.1, 0.2, 0.3 অল্প অল্প হলেও পরিবর্তন আছে। বিশেষ এই পরিবর্তনগুলো এখানে অ্যামিনো অ্যাসিডের পরিবর্তন দিয়ে আমি বলতে চেষ্টা করেছি, যেখানে সামান্য সামান্য হলে দেখুন 452 কিন্তু সব জায়গায় আছে প্রায় সব এই লিনিয়েজ গুলোর ক্ষেত্রে, এগুলোকে এখন লিনিয়েজ বলা হয়, লিনিয়েজ গুলোর ক্ষেত্রে। তো লিনিয়েজ এটা করে এক একটা লিনিয়েজের মধ্যে ফেলা হচ্ছে, ভ্যারিয়েন্ট হলো, এবার ভ্যারিয়েন্ট থেকে যে ভাইরাস গুলোর স্পষ্ট কতগুলো চারিত্রিক পরিবর্তনের জন্য ধরে নেওয়া হবে যে এইগুলোর জন্য তো রয়ে যাচ্ছে, মানে এইগুলো অ্যাকচুয়ালি এস্টাবলিশড এবং এগুলো থেকেই এক্সটিংক্ট হয়ে যায়নি এমন ভাইরাস, যে ভাইরাসগুলো রয়ে গেল তাদের চারিত্রিক গুণাবলী নিয়ে পরবর্তীকালেও কারেও সেগুলো আবার স্ট্রাইক করতে পারে সেই গুণাবলী নিয়ে, তখন তাকে স্ট্রেন বলা হবে। তো অর্থাৎ স্ট্রেনটা একদম শেষের পর্যায়ে, ভাইরাস স্ট্রেন যেটা উৎপন্ন হবে, ভাইরাস তো সবসময় মাল্টিপ্লাই করার পরে ইভলভ হওয়ার চেষ্টা করছে, আপন গতিতে, প্রকৃতির খেলা, আপন গতিতে সে মাল্টিপ্লাই করছে, প্রুফ রিডিং ভালো না থাকার জন্য সে একটু একটু করে পরিবর্তিত হচ্ছে, তার মধ্যে আমি এখন এখানেই বলে রাখি প্রায় মানে 4000-এর উপর থাউজেন্ডস অফ ভ্যারিয়েশন তৈরি হয়েছিল, যেগুলো কিন্তু মিউটেশনের জন্য, যেগুলো কিন্তু এক্সটিংক্ট হয়ে গেছে, রয়েছে যে সমস্ত ভ্যারিয়েন্টস তাদের নিয়ে কিন্তু আমরা এখন সিকোয়েন্স করে দেখতে পাচ্ছি। এটা ঠিক যে সিকোয়েন্স করার যে টেন্ডেন্সি বা কেপেবিলিটি বা রিপোর্টিং সিস্টেম আমাদের দেশে অনেকটাই অপ্রতুল, কম, আমাদের অনেকটাই বাড়াতে হবে, উন্নত দেশগুলোতেও যে সবটা করতে পারছে তা নয়, তবে ইন্টারন্যাশনাল কোঅপারেশন ভীষণভাবেই রয়েছে, সিকোয়েন্স স্টাডি জমা দেওয়া হচ্ছে, আলোচনা করা হচ্ছে, তার থেকে স্ট্র্যাটেজি তৈরি করা হচ্ছে, এটা একটা খুব ভালো দিক। করোনার অনেকগুলো ভালো দিক আছে, তার মধ্যে অন্যতম দিক হচ্ছে এটাই বোধ হয় যে অন্তত ইন্টারন্যাশনাল কোঅপারেশন কিছু কিছু ক্ষেত্রে, সবগুলো ক্ষেত্রে হয়তো নয়, বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, যাতে অন্তত ভ্যাকসিন আসার ক্ষেত্রে বা ভ্যাকসিন আনানোর ক্ষেত্রে, ভ্যাকসিন আদান প্রদানের ক্ষেত্রে, সিকোয়েন্স স্টাডির যে নলেজ সেখানে আদান প্রদানের ক্ষেত্রে কিন্তু ইন্টারন্যাশনাল কোঅপারেশন খুব বেশি জরুরি। এটা তো অতিমারি, খুব স্বাভাবিক, কারণে সমস্ত দেশের ইনভলভমেন্ট দরকার, আমাদের দেশের ইনভলভমেন্টও অত্যন্ত দরকার, মানে মানুষের। আমি এই জায়গাটাতে আসবো, এই জায়গাটা বোধহয় সবাই জানা আছে, খুব তাড়াতাড়ি
যে এই যে ডেড অর্গানিজম ইনঅ্যাক্টিভেটেড অর্গানিজম এর ক্ষেত্রে যেটা করা হয়েছে আমাদের কোভ্যাক্সিনের ক্ষেত্রে, আমাদের দেশীয় ভ্যাকসিনের ক্ষেত্রে, সেটা বিটাপ্রোপিয়াল্যাকটোন বা ইনঅ্যাক্টিভেটেড এজেন্ট দিয়ে, সুতরাং এবং এটা অ্যাডজুভেন্ট মিশিয়ে, এটা একটা ইম্পেরিক্যাল ভ্যাকসিন, কিন্তু যেটা রিকমিনেন্ট অ্যান্টিজেনের জন্য এবং আরএনএর জন্য একটু অ্যাডভান্স ভ্যাকসিন, সেটা এখন আমরা সবাই জানি যে অ্যাস্ট্রাজেনেকার ক্ষেত্রে যেটা আমরা কোভিশিল্ড বলছি আর কি। তো এবং এক্ষেত্রে যেমন মডার্নার ক্ষেত্রে হচ্ছে বা ফাইজারের ক্ষেত্রে আরএনএ বেসড ভ্যাকসিন, সেখানে একটু আরএনএ কেই তুলে নেওয়া হয়েছে ভ্যাকসিনের মেটেরিয়াল হিসেবে, বা আরএনএ কে এখানেও তুলে নেওয়া হয়েছে, কিন্তু একটা ভেহিকেল ব্যবহার করা হয়েছে। আমরা এখন সবাই জানি যে অ্যাডিনো ভাইরাসের ভেহিকেল ব্যবহার করা হচ্ছে, বিশেষ করে অ্যাস্ট্রাজেনেকার ক্ষেত্রে শিম্পাঞ্জি অ্যাডিনো ভাইরাস, এবং স্পুটনিক ভির ক্ষেত্রে অ্যাডিনো ভাইরাস হিউম্যানে দুরকম ধরনের সেরোটাইপ 5 এবং 26, প্রথমবার একটা দেওয়া হচ্ছে 26, দ্বিতীয়বার একটা দেওয়া হচ্ছে 5 নম্বর অ্যাডিনো ভাইরাস ভেহিকেলের মাধ্যমে আরএনএ কি দেওয়া হচ্ছে, ইনফ্যাক্ট তারপর সেটা স্পাইক প্রোটিন তৈরি করবে। তো যেটা মধ্য কথা সেটা হচ্ছে, আমার মনে হয় এটা সকলে জানা আছে, তবু আমি বলি একটুখানি, যে অ্যান্টিজেন প্রসেসিং প্রেজেন্টেশনের মধ্যে দিয়ে আমাদের তো মেমোরি সেল তৈরি কিন্তু উদ্দেশ্য, সেই মেমোরি সেলের যে লাইফ স্প্যান, হাফ লাইফ বলি আমরা, সেই হাফ লাইফটা কত হবে সেটা নিয়ে আমরা এখন বেশি চিন্তিত, এই কারণেই আমাদেরকে আবার বুস্টার ডোজ দিতে হবে কি, বা প্রথমবার বুস্টার ডোজে আমাদের অনেক প্রশ্ন, প্রথমবার বুস্টার ডোজের পরে, মানে প্রথমবার ডোজ দেওয়ার পরে, ইঞ্জেকশন দেওয়ার পরে, ভ্যাকসিন করার পরে, দ্বিতীয়বার আমরা কেন কোভ্যাকসিনের ক্ষেত্রে 28 দিন আর কোভিশিল্ডের ক্ষেত্রে এতদিন বাড়িয়ে দিল গভর্নমেন্ট, এবং সেখানে 4 মাস 6 মাস 8 মাস করতে করতে 12 থেকে 16 মাসের দিকে নিয়ে যাচ্ছে, এটা আমাদের কাছে খুবই কনফিউজিং মনে হতেই পারে। কিন্তু যারা এটি নীতি নির্ধারণ করেন তারা সায়েন্টিফিক বেসিসে নিশ্চয়ই চিন্তা ভাবনা করছেন, তার সাথে সাথে ভ্যাকসিন সাপ্লাইয়ের একটা বিষয় অবশ্যই আছে, সেটা প্যারিটি রেখে করা যায় কিনা সেটা দেখা হচ্ছে। তবে আমি চাইবো যেটা, সেটা বিজ্ঞানকে বাদ দিয়ে অবশ্যই কিছু করা উচিত নয়, সেটা নিশ্চয়ই যারা মানে স্ট্র্যাটেজি নির্ণয় করেন সেটা তারা দেখবেন। তো আমি এই জায়গাতে যাচ্ছি যেটা, সেটা হচ্ছে এখনো কিন্তু আমাদের মাস্কের বিভিন্ন সঠিক ব্যবহার, সেই ব্যবহারটার পক্ষে আমাদের কিন্তু মাথা আনতে হবে, যেটা এখন বিশেষভাবে দ্বিতীয় ওয়েভের সময় বলা হচ্ছে, সেটা হচ্ছে ডাবল মাস্কিং, যেটা আমি নিজেভাবে ব্যবহার করি, আপনারা হয়তো নিশ্চয়ই ব্যবহার করে উপকার পাবেন। সেটা N95 তো সবার পক্ষে সম্ভব না, ডাক্তারবাবুরা বিশেষ করে খুব কম সময়ের জন্য ব্যবহার করতে হয়, 6 থেকে 7 ঘন্টা মাত্র লাইভেবিলিটি, তারপর আবার অন্য নতুন মাস্ক পরতে হয়, সেই জন্য এটা সাধারণ মানুষ বারবার এটাকে ব্যবহারযোগ্য নয় বলেই করা খুব মুশকিল। সার্জিক্যাল মাস্কও সেরকমই, সার্জিক্যাল মাস্কও কিন্তু একদিন পরার পরে 6-7 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা পরার পরে কিন্তু এটা ফেলে দিতে হবে, মানে ইউজ অ্যান্ড থ্রো ব্যাপারটা। কাপড়ের মাস্ক যেহেতু ভালো, কিন্তু কাপড়ের মাস্কের মধ্যে অনেক সমস্যা আছে, সেটা ইফেক্টিভলি আমি আগে একবার আলোচনাও করেছিলাম ফিল্টারেবিলিটি এবং এফেক্টিভিটি নিয়ে। তো সেটাকে প্যারিটি রেখে এখন যেটা বলা হচ্ছে, CDCও বলছে, আমাদের সরকারও সেটা বলছেন, যে ডাবল মাস্কিং এর ক্ষেত্রে একটা সার্জিক্যাল মাস্ক বাইরের দিকে কাপড়ের মাস্ক পরে সেটার এফেক্টিভিটি হতে পারে 85% পর্যন্ত, যদি এটা 95% পর্যন্ত মানে রুখে দিতে পারে ভাইরাস, তাহলে ওটা 85% 85% পর্যন্ত রুখে দিতে পারে ভাইরাস। যদি আমরা সার্জিক্যাল মাস্কের ট্রিপল, এটা কিন্তু ট্রিপল লেয়ার মাস্ক, তার বাইরে একটা এটাকে আঁটোসাঁটো ভাবে মানে যদি এটা এঁটে বস থাকে নাকের উপরে মুখটাকে চাপা দেওয়ার জন্য, তাহলে সেটা বাইরের দিকে একটা কিন্তু আমরা কাপড়ের মাস্ক অর্থাৎ ফ্যাব্রিক মাস্ক পরতে পারি। এইগুলো তো আমরা এখন সবাই জানি, কিন্তু 10 ফুট ব্যবধানের ব্যাপারটা সং চলে আসার ব্যাপারটা হয়তো হয়েছে বলে এই ড্রপলেট ইনফেকশন যেহেতু হয়, ছাড়া সবাই জানি এছাড়াও কিন্তু 1 মিটার পর্যন্ত এয়ারবোর্ন হতে পারে বলে ড্রপলেট নিউক্লিয়াই গুলো হতে পারে, যেটা এই জায়গাটা আমরা আলোচনা করি, এই জায়গাটা হয়তো খুব করি না, এটা কিন্তু ফিকাল ওরাল রুটও কিন্তু একটা জায়গা, যেটা যখন হোম আইসোলেশনে আছি, অনেকে থাকতে হবে হয়তো আপনাদেরও আমাদেরও, তখনও কিন্তু এই জায়গাটা খেয়াল করার আছে। আমি ওই স্পেকট্রামটার মধ্যে এখনই আসবো, মৈত্রীদি যে ইস্যুটা তুলেছেন সেটা হচ্ছে যে কতদিন পর্যন্ত আমাদের সাবধানে এবং কিভাবে সাবধানে চলতে হবে, এই প্রসঙ্গে আমি বলি যে আমরা যখন কতগুলো ভুল করছি সেই ভুলের খেসারত কিন্তু আমাদের দিতে হচ্ছে। কোমরবিড যারা আছেন আমাদের বয়স্কদের মধ্যে, বা বয়স্ক না হলেও যারা আমাদের ইয়াং জেনারেশন মধ্যবয়সী, তাদের সবার মধ্যে হয়তো থাকতে পারে, সুগার পেশেন্ট থাকতে পারেন, হার্টের হাইপারটেনশন পেশেন্ট থাকতে পারেন, কিডনির সমস্যা হতে পারে, এবং কি কারো ক্যান্সার থাকতে পারে, বিভিন্ন রকম যে কোমরবিডিটি রয়েছে, তার ক্ষেত্রে কিন্তু প্রথমেই সাবধানতা নিতেই হবে এবং মনিটর করতে হবে যদি কোনো পরিবর্তন হয় ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে। ডিজিজ ম্যানিফেস্টেশন বলতে কি কি বোঝায়, আপনার যা নর্মালি সুস্থভাবে থাকেন তার থেকে কি পরিবর্তিত হলো, অর্থাৎ গলা ভেঙে গেল, গলা খুশখুশ হলো, বা না স্বাদ গন্ধ পাওয়া
যেটা সেটা বন্ধ হয়ে গেল, অথবা যদি সামান্য জ্বর এলো প্রথমে মনে হচ্ছে সামান্য ফিভারিশ কিন্তু আর কিছুই নেই, সেরকম হতে পারে, গা ম্যাজম্যাজ করছে, উঠতে ভাল লাগছে না, এরকম ধরনের বিষয়, যে কোনো পরিবর্তন কিন্তু আপনাকে খেয়াল করতে হবে এবং তখনই আপনাকে অক্সিজেন স্যাচুরেশন, টেম্পারেচার দেখা এবং হার্টবিট মাথা, পালস থাকা সমস্তগুলো নোট করতে হবে। এই এইটা আমরা করছি না, এবং সাবধান হতে হবে শুধু নয়, আমরা 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু চেষ্টা করব। আমি জানি অপ্রতুল অবস্থা, সবসময় সবকিছু পাওয়া যায় না, আরটিপিসিআর করার ক্ষেত্রে র্যাপিড অ্যান্টিজেন টেস্টের কিটও কালকে গতকালেও এসেছে, সেটা বাজারে আস্তে আস্তে হাতের কাছে পৌঁছতে পৌঁছতে সেটা হয়তো অনেকদিন সময় লাগবে, বা আমরা র্যাপিড অ্যান্টিজেন টেস্টের অনেকগুলো নেগেটিভ এফেক্ট, নেগেটিভ পয়েন্টও আছে, যেমন সেন্সিটিভিটির প্রশ্নে ফলস, মানে পজিটিভ হলে পজিটিভ কিন্তু নেগেটিভ হলে অনেক সময় আমরা বুঝতে পারছি যে ফলস নেগেটিভ হতে পারে, সেক্ষেত্রে আমাদের কিন্তু আরটিপিসিআর ই ভরসা। আবার আরটিপিসিআর এর ক্ষেত্রেও কিন্তু পুরোপুরি 100% নির্ভরযোগ্য নয়, তখন সেটার সঙ্গে সবসময় সেই জন্য তার সঙ্গে আমার ক্লিনিক্যাল ম্যানিফেস্টেশন যেগুলো আছে সেগুলোর সঙ্গে দেখে নিতে হবে, বুঝে নিতে হবে, তার সঙ্গে সমানভাবে যোগ করতে হবে। তো সেই বিষয়টাকে দেখে নেওয়ার প্রথম যেটা বললাম, তাহলে কি বললাম যে চেঞ্জেস, পরিবর্তন, স্বাভাবিক কিছু অবস্থা থেকে সামান্যতম এই পরিবেশে অতিমারির সময় যদি কোনো পরিবর্তন হয়, কালকে রাত্রে হয়তো এসি চালিয়ে শুয়েছি, পরের দিন আমার ঠান্ডা খুশখুশ করছে, ওই এসিটার জন্যই হয়তো হলো, এরকম মনে আসতে পারে, তার থেকেও যেটা দরকার আপনি একটু খেয়াল করুন যে এসিটা বন্ধ করে আজকে সারাদিনটাই ওরকম করছে কিনা, যদি সেটা হয় তাহলে কিন্তু আপনার কিছু একটা পরিবর্তন হয়েছে। এবারে জ্বর এলো কিনা এবং পালস দেখতে হবে, হার্টবিট দেখতে হবে, তার সাথে সাথে অক্সিজেন স্যাচুরেশন মাপতে হবে। প্রথম দিকে এই অক্সিজেন স্যাচুরেশন, এই পরিবর্তনগুলো, হার্টবিট বা এই সমস্ত, এগুলো কিন্তু খুব একটা পরিবর্তন হয় না, চোখে পড়ে না সবার ক্ষেত্রে, আমরা জানি যে 97-98 হয়ে যাচ্ছে, 95 এর নিচে হবেই না। এরকম প্রথম যে 4টি দিন যেটাকে অবজার্ভ করতে হবে, প্রথম আমি বলবো সবাইকে উদ্দেশ্য করে সাজেশনই দেবো, যেটা হচ্ছে 1 থেকে 3 দিনের মধ্যে প্রথম যেটা দেখলাম সেটা Day 1 যে পরিবর্তনটা দেখলাম, সেই পরিবর্তনের মধ্যেই 1-2-3-এর মধ্যেই টেস্ট করাতে দিতে হবে আপনাকে। টেস্ট করানোর মধ্যে আমি জানি এটা যদিও 6.5-7 ঘন্টার মধ্যেই রিপোর্ট আসার কথা, কিন্তু আজকে আমার কলকাতাতে বা ভারতবর্ষের বিভিন্ন ল্যাব গুলোতে 2 থেকে 3 দিন মিনিমাম লেগে যাচ্ছে, তারও বেশি লেগে যাচ্ছে। তো সেটা করতে করতে আমার বাই দ্যাট টাইম ব্লাড যদি আমি নিজেকে সরিয়ে নিতে পারি এবং ব্লাড টেস্ট করাই কিছু, তার মধ্যে অবশ্যই 3-4টে প্যারামিটার দরকার, যেটা CRP, যেটা ডি ডাইমারের কথা হলো, ফেরিটিনের কথা হলো, IL-6 হলে ভালো, এই যে প্যারামিটার্স গুলো সেগুলো কিন্তু প্রো ইনফ্লামেটরি সাইটোকাইন্স এবং যে সমস্ত প্রোডাক্টস গুলো রয়েছে আমি যেটা দেখাচ্ছিলাম সেগুলো বাড়ার একটা নির্ণায়ক ব্যাপার, অর্থাৎ মার্কার হিসেবে কাজ করে, এবং ক্লট হবে কিনা ডি ডাইমারের প্রবণতা দেখে বোঝা যায়। তো এই জিনিসগুলো দেখে একটা মোটামুটি ভাবে বোঝা যেতে পারে যে আমি আমার জিনিসটা কোন দিকে যাচ্ছে, যদি খুব বেশি বেড়ে যায় সি রিঅ্যাকটিভ প্রোটিন বা ডিডাইমার, তাহলে কিন্তু আমি একটু সাবধান হব, অর্থাৎ ধীরে ধীরে আমার কিন্তু ইনফ্লামেটরি যে কন্ডিশন সেটা একটু অন্যদিকে যাচ্ছে। আমার বডি ইমিউন সিস্টেম, প্রত্যেকের কিন্তু বডি ইমিউন সিস্টেম অল্প হলেও আলাদা, বডি ইমিউন মেকানিজম যেটাকে বলি, এবং তাদের যে আর্মার্স গুলো আছে যারা, তারা যেভাবে কাজ করে, তারা কিন্তু প্রত্যেকে অল্প অল্প করে আলাদা আলাদা কাজ করে। তার কারণ হচ্ছে আমরা হেটেরোজেনাস পপুলেশনের মধ্যে ইমিউন রেসপন্স জিনস আছে আমাদের। ইমিউন রেসপন্স জিনস মানে কি, এই যে প্রত্যেকটা যে প্রোডাক্ট বললাম, অ্যান্টিবডি বললাম, টি সেল রিসেপ্টার, বি সেল রিসেপ্টার, সলিউবল, প্রচুর অনেক ধরনের হিউমারাল ফ্যাক্টর আছে, লাইসোজাইম থেকে শুরু করে, ইন্টারফেরন থেকে শুরু করে, সাইটোকাইনস ইত্যাদি, কমপ্লিমেন্ট প্রোটিনস ইত্যাদি, তাদের প্রত্যেকের জিনস আছে। সেই জেনেটিক মেকআপটা কিন্তু খুব সামান্য হলেও আলাদা আলাদা হয়, অ্যাপ্লোটাইপ গুলো আলাদা, সামান্য একটু পরিবর্তিত হয় হেটেরোজেনাস পপুলেশনে। সেই জন্য তাদের যে প্রোডাক্ট তৈরির ক্ষমতা, প্রোডাক্ট কতটা তৈরি হবে এবং প্রসেসিং প্রেজেন্টেশনের সময় কোন প্রোটিনটা ঠিক মতো গ্রুভে লোডেড হবে, মানে একটা মেকানিজমের মধ্যে যাবে আর কি প্রসেসিং প্রেজেন্টেশনের সময়, সেই জায়গাগুলো কিন্তু প্রত্যেকের সামান্য হলেও আলাদা সেই ক্ষমতাগুলো। সেই জন্য আমাদের প্রত্যেকের কিন্তু আলাদা ধরনের, একই ধরনের ভাইরাস এক্সপোজার হলেও আলাদা ধরনের কিন্তু ম্যানিফেস্টেশন হতে পারে। সেই জন্য আমি খেয়াল রাখতে বলছি প্রত্যেককে আলাদাভাবে, যে আমার ইমিউন সিস্টেম চ্যালেঞ্জ হয়েছে, আমার শরীর চ্যালেঞ্জ হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে শান্ত মনে চিন্তা করতে হবে, ঘাবড়ে গেলে চলবে না, যে প্রত্যেকটা স্তরের মধ্যে আমার কি পরিবর্তন হয়েছে এবং টেস্ট গুলো করে আমার কি চেঞ্জেস হয়েছে। খেয়াল রাখতে হবে যেটা, সেটা হচ্ছে 6 ডেজ এর পর্যন্ত কিন্তু ভাইরাস প্রলিফারেশন হওয়ার চান্সটা বেশি, এর পরবর্তী কালটাতে হচ্ছে ওই সাইটোকাইনের খেলা, অর্থাৎ কোষের যে ইমিউন সিস্টেম, ইমিউনোলজিক্যাল চেঞ্জেস, সেটা হওয়ার চান্সেস বেশি, অর্থাৎ অ্যাডাপটিভ ইমিউন রেসপন্স যা শুরু হচ্ছে, অ্যাডাপটিভ ইমিউন রেসপন্স শুরু হওয়ার অবস্থানে
কিন্তু অনেক সাইটোকাইন রিলিজ হয় যেটা আমি আগেই দেখাচ্ছিলাম, সেখানে কিন্তু বেশি পরিমাণ কাজ করার একটা প্রবণতা দেখা যাবে এবং টিস্যু প্যাথোলজি শুরু হবে। টিস্যু প্যাথোলজি শুরু হওয়ার অর্থ হচ্ছে ভেসেল ফুটো হয়ে যাওয়া, লাঙের অংশ ফুটো হয়ে যাওয়া যেখানে জল ঢুকে পড়া, এবং নার্ভ টিস্যুকে নষ্ট করে দেওয়া, ক্লট তৈরি হয়ে যাওয়ার জন্য সেই এম্বোলাই গুলো যদি ভাইটাল অর্গানে জমে যায় তাহলে সেই কার্য ক্ষমতা ব্যাহত হবে, সেই মায়োকার্ডাইটিস এর জন্য হয়তো হার্টটাই ব্লক হয়ে গেল, এই যে ধরনের জিনিসটা। এবং শ্বাস প্রশ্বাসের কষ্টটা অবশ্যই হওয়ার একটা ব্যাপার আছে, সেটা যেটা লাঙের যদি ক্ষতি হয়, শ্বাসযন্ত্রের যদি ক্ষতি হয়, তাহলে সে জায়গায় কিন্তু আমাদের ওই এক্স রে করা বা এখন এইচআরটি সিটি করার কথা বলছি, হাই রেজলিউশন কম্পিউটার টোমোগ্রাফি সিটি করার কথা বলা হচ্ছে, যাতে সেটা দেখে ডাক্তারবাবুরা সিদ্ধান্ত নিতে পারেন যে কতটা পরিমাণ ক্ষতি হয়েছে সেই ব্যাপারটা। এই জায়গাটা দাঁড়িয়ে 6 থেকে 7-এর মধ্যেই কিন্তু এই যে থামানোর জন্য সাইটোকাইন স্টর্ম বা ইমিউনোলজিক্যাল রিয়াকশনস কর্টিকোস্টেরয়েড ব্যবহার করা হয়। সো এই এবং বাড়িতে সেটা নয়, অবশ্যই সেটা কত ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে হসপিটালাইজড হতে হওয়ার মানে মধ্য দিয়ে করতে হবে। র্যাম্প্যান্ট ইউজ ও মেডিসিনের উচিত নয় একেবারেই, সেই জন্য বলছি যে ডিসিশন মেকিং প্রসেসটা কিন্তু 4-6 ডেজ, এই সময়ের মধ্যে আপনাকে বুঝতে হবে, ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, যদি হোম আইসোলেশনে অবশ্যই থাকেন। আমার মনে হয় প্রত্যেকে একদম যখন কোনো সমস্যা হলো তখন কিন্তু প্রথমে নিজেকে সরিয়ে নেওয়া এবং সম্ভব হলে আলাদা আলাদা ঘরে চলে যাওয়া, একেবারেই আলাদা থাকা, বাথরুম আলাদা ব্যবহার করা, সমস্ত করতে হবে, বাড়ির বাড়ির বড়দের বা বাড়ির অন্যান্যদের থেকে আলাদা হতে হবে যাদের বাঁচানোর জন্য। যদি সবারই হয়ে যায়, খুব অনেক সময় এরকমই হচ্ছে, একটা বাড়িতে একসঙ্গে হয়তো 2-3 জনের সমস্যা দেখা যাচ্ছে, তখন আইসোলেশন হওয়ার কোনো প্রয়োজন নেই হয়তো এককভাবে, কিন্তু সবাইকে কিন্তু এই জিনিসটা মেনটেন করতে হবে যে কতগুলো প্যারামিটার্স কিন্তু মেপে চলতে হবে, এবং সেটা ডাক্তারবাবুদের পরামর্শ নিয়ে সবসময় বলতে হবে যে Day 1 থেকে আমার এই পরিবর্তন হয়েছে, এতটা পরিবর্তন হয়েছে, টেস্ট গুলো করাতে হবে, তার রিপোর্ট নিয়ে আলোচনার জায়গায় যেতে হবে। টেলিমেডিসিনের মাধ্যমে হতে পারে, স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে হতে পারে, বা ব্যক্তিগত চিকিৎসকের মাধ্যমে হতে পারে। অক্সিজেন কিন্তু লাগে খুব সামান্য মানুষের, 80% মানুষ তেমনি সেরে যায়, মডারেট সিমটম হয়তো 10% হলো, যে 10-15% হলো, 5-6% হয়তো জায়গায় একটু খারাপ জায়গায় হলো, যাদের হয়তো হসপিটালাইজ করতে হলো, তার মধ্যে হয়তো 2-3% একেবারে ভেন্টিলেটরের জায়গা পর্যন্ত যেতে করতে হলো, সেটা পরবর্তীকালে, সেটা হসপিটালাইজড হওয়ার পরে অক্সিজেন কতটা লাগবে, অক্সিজেন কতটা সে নিতে পারছে বডি সেটার উপরে। এগুলো খুব খারাপ কথাগুলোর দিকটাই বললাম। আমি এবার একটুখানি আমার ব্যক্তিগত কথা বলবো। ব্যক্তিগত মানে কি, মানে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আমরা কিন্তু খুশি খুশি থাকবো, আমাদের এই ব্যাপারটার মধ্যে আমরা খুব হতোদ্যম হয়ে পড়েছি মনে হচ্ছে, এবং হতাশায় ভুগছি, বিশেষ করে পরিবেশ, বিশেষ করে পুরো সিনারিওটা খুব আমাদের বিপরীত পরিস্থিতি। সেই জন্য বলছি যে আমরা কিন্তু আমরা চাই এইটা, আমরা কিন্তু আনন্দ করতে চাই, আমাদের মাস গ্যাদারিং হবে, মাস গ্যাদারিংটা যদিও বিগত দিনে খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে আমরা গেছি, কিন্তু আমরা এটা আলটিমেটলি আমাদের যাতে 2-1 বছরের মধ্যে, আমি 2-1 বছর শব্দটাই ব্যবহার করলাম, 2-3 বছরের মধ্যে বোধ হয় আমাদের এরকম ভাবে মেলামেশা করার সুযোগ সবসময় নাও থাকতে পারে। সেটা ইতিহাসের দিকে তাকালে আমি যদি বলি, সেটা হচ্ছে যদি আমি স্প্যানিশ ফ্লুকে ধরি বা অন্য যে সমস্ত অতিমারী মহামারী হয়েছিল, অতিমারী হয়েছিল প্যান্ডেমিক, তাদের মধ্যেও কিন্তু ভাইরাসের ক্ষেত্রে বিশেষ করে ওয়েভস আকারে আসে, তো ভাইরাসের ইনফেকশন, সেই জন্যই এটা নর্মাল একটা ফেনোমেনন, এটা কিছু না, এটা নর্মাল একটা জিনিস, সেটা মানুষের কার্যকলাপের হতে পারে বা কার্যকলাপ ব্যতি রেখেও হতে পারে, ভাইরাস নিজের নিয়মে নিজের খেয়ালই করছে, আমরা তাকে হয়তো কিছুটা সাহায্য করছি এই মাস গ্যাদারিং করে বা আমাদের কতগুলো মানে নিজস্ব স্বাস্থ্যবিধি না মেনার মাধ্যমে, ভাইরাস কিন্তু নিজেই করছে। এবং যদি ইন্টারভেনশন করি ডেফিনেটলি সেখানে একটা সিলেকশন প্রেশার হয়, তাহলে ভ্যারিয়েন্টস চেঞ্জ হওয়ার মানে চেঞ্জ হওয়ার একটা প্রবণতা হয়, মিউটেশন বেড়ে যায়, সেটা হতেই পারে, সেটা নিজের মতন করে করুক, আমরা আমাদের মতন বাঁচার চেষ্টা করব, তারা তাদের মতন নিজের মতন ভাইরাস গুলো নিজেদের মতন পরিবর্তন করে টিকে থাকার চেষ্টা করছে। তো এই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের যদি স্বাভাবিকভাবে জীবনযাপনের জিনিসটা আনন্দ করে থাকা সেটা যদি ফিরে আনতে হয়, তাহলে কিন্তু অবশ্যই ভ্যাকসিনেশনের মাধ্যমে, এই মুহূর্তে ভ্যাকসিনেশনের মাধ্যমে অন্তত বিপুল জনসংখ্যায় বৃহত্তর জনগোষ্ঠীকে আমাদের ভ্যাকসিনেশনের আওতায় আনতে হবে। তার যোগান কি হবে, কিভাবে করা হবে, সেটা তো গভর্নমেন্ট যারা পলিসি চালান তাদের মাধ্যমে এটা নির্ণায়ক হয়, আমি সেই দিকে বেশি বলতে চাইছি না। আমি যেটা সাজেশন দিতে চাইবো অবশ্যই, সেটা হচ্ছে আমার ক্ষেত্রে আমি যেটা বলতে চাইলাম, একটা ভ্যাকসিন বা দুটো ভ্যাকসিন বা 3টে ভ্যাকসিন নয়, আরো অন্য অন্য ভ্যাকসিন গুলোর বাজার খুলে দিয়ে হয়তো আমাদের দরকার লাগবে
ভ্যাকসিনের একটা বড় অংশ যেটাতে সবাইকে আমরা একসাথে করতে পারি, ইনফ্রাস্ট্রাকচার একটা বড় জায়গা। সেখানে আমি আজকের ছাত্রছাত্রীদের জন্য বলবো, আমরা জীবনের সবচেয়ে খারাপ একটা পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আর কবে কাজ করব সমাজের জন্য? যতটুকু ভালোত্ব আমাদের মধ্যে আছে, ছাত্রদেরই বলছি, তারা আজকে কিন্তু মাঠে নামার সময়, এবং সেই নিজেকে সাবধানে রেখে, নিজেকে সতর্ক রেখে, একটু নিজেকে বাঁচিয়ে। ভাইরাস এমনি এমনি এসে যাবে না, নাক মুখ দিয়ে আসে, আমাদের ভুলচুকের মাধ্যমে আমাদের দেহের মধ্যে এক্সপোজ হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে বলছি যে আমরা যদি পরস্পরের পাশাপাশি থাকতে পারি কাজকর্ম, কাজের মাধ্যমে আমাদের নিজেদের মধ্যে, নিজের কাজের মধ্যে দিয়ে, সেখানে কিন্তু মানুষকে একটু সার্ভিস দেওয়ার মধ্যে দিয়ে হতে পারে। কিভাবে করব সেটা একটা অন্য বিষয়, তার থেকেও বড় কথা আমরা যদি একটা এরকম সোশ্যাল সোশ্যাল যদি একটা আহ্বান রাখতে পারি, আবেদন রাখতে পারি, যে আমাদের যত ধরনের ধর্মীয় সংগঠন আছে, আমাদের যত ধরনের বিজ্ঞান সংগঠন আছে, ক্লাব আছে, সংগঠন আছে, এরা সবাই যদি আমরা একটু কমিউনিটি, এটা তো কমিউনিটি ডিজিজ ন্যাচুরালি, কমিউনিটিকে যদি একটু সার্ভিস দিতে পারতাম এই সময় খুব ভালো হতো। অক্সিজেনের অভাবে যখন, এবং হসপিটালে অপ্রতুলতার জন্য যখন মানুষ মারা যাচ্ছেন বা ভীষণভাবে আক্রান্ত হয়ে হওয়ার পরে খুব কষ্ট পাচ্ছেন, সেই জায়গাটায় কিন্তু আমরা অতি সহজেই একটা সেফ হোম, আরো যেখানে প্রার্থনা গৃহগুলো আছে, ক্লাবের যে সমস্ত বড় লন আছে, এখানেও কিন্তু আমরা এখন হচ্ছে, আমি দেখতে পাচ্ছি, আমি আগে বহুদিন আগে থেকে এই কথাগুলো বলছিলাম, অক্সিজেন পার্লার করা যায় কিনা, সেফ হোম বানানো যায় কিনা, স্কুলে বা পাড়ার মধ্যে সেফ হোম বানানো যায় কিনা, ছাত্রছাত্রীদের ইনভলভ করা যায় কিনা, খাবার প্যাকেট সবার কাছে তৈরি, মেডিসিন এবং খাবার প্যাকেট, জল বা অক্সিজেন পৌঁছে দেওয়া যায় কিনা, এই যে সেবাব্রতীর জায়গাটা, অর্থাৎ আমাদের তো NSS আছে, আমাদের NCC ক্যাডেটস আছে, আমাদের বিভিন্ন ধরনের কার্যকলাপ আছে, সামাজিক কার্যকলাপ স্কুলের কারণ গণ্ডির মধ্যেই, সেই জিনিসগুলো কিন্তু দেখলাম না। আমার আমার আশা ছিল NSS এর ছেলেরা ঝাঁপিয়ে পড়বে, NCC ছেলেরা ঝাঁপিয়ে পড়বে, যেটা প্রথমে করা উচিত ছিল, আমি 2 লাইনে বলে শেষ করবো, সমালোচনার জায়গায় যাব না আজকে, সেটা হচ্ছে যে একটা র্যাপিড অ্যাকশন ফোর্স দরকার ছিল। র্যাপিড অ্যাকশন ফোর্স যেকোনো অতিমারীর ক্ষেত্রে প্রযোজ্য। আমরা আগে থেকেই অনেকবার বলেছি যে কন্ট্যাক্ট ট্রেসিং করা দরকার, টেস্ট করা দরকার, এবং ট্রিট করা দরকার, TTT। সেটার জন্য যেটা দরকার ছিল সেটা হচ্ছে খুঁজে বার করা, এখন সেটা সময় নয়, এখন কমিউনিটি ট্রান্সমিশন হয়ে গেছে, তবু মাইক্রো লেভেলে করা যেতেই পারে, যে কোনো যে জায়গাগুলোতে ক্লাস্টার হচ্ছে সেই জায়গাগুলো করা উচিত ছিল। স্ট্র্যাটেজিক্যালি আমাদের মধ্যে অনেকগুলো ভুল হয়েছে পরপর, এখনো আমরা অনেকগুলো ভুল করে চলেছি। আমি আশার কথাই বলবো, ভালো কথাই বলবো, সেটা হচ্ছে আমাদের মধ্যে যারা এখানে 99% মানুষ অ্যাওয়্যার যে ভ্যাকসিন নেওয়ার পক্ষে, বেশ কিছু মানুষ কিন্তু ভ্যাকসিন নেওয়ার বিপক্ষে, মাস্ক পরার বিপক্ষে, এ সমস্ত ভাইরাস কিছুই নয়, এই করে করে করেই কিন্তু আমরা অনেকটা সময় নষ্ট করেছি, এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা একটা ড্যামেজ করে ফেলেছি, যেটা ডক্টর নকুল পরাশর বলতে চাইছিলেন যে ইনফোডেমিক্স যাতে আমরা এরকম ভাবে না ছড়াই, সেটাও আমাদের কাজের মধ্যে পড়ে। আমি যে কথাটা বলবার জন্য লাস্ট শেষ করব, যে কথাটা দিয়ে, সেটা হচ্ছে আমরা এই খাঁচা থেকে কিন্তু বেরিয়ে আসতেই চাই, এবং পজিটিভ ভাবে আমাদের ভাবতে হবে, সো আমরা যাতে করে আরো ভালো দিকে এগিয়ে যেতে পারি। এই কথা বলে একটা কথা খালি বলে শেষ করব, প্রাণীর মধ্যে দিয়ে যদি যদি অনেক সময় চলে আসার একটা সম্ভাবনার কথা বলা হচ্ছিল, আমরা সেই সেই এক্সপ্লোর করব সেই জায়গাটা, এবং আমরা এটা জানি, ভবিষ্যতের দিকে তাকেই বলছি যে কিন্তু আমাদের ব্যাটস কিন্তু, বাদুর যা প্রজাতি কিন্তু এই ভাইরাসটার একটা হোস্ট, আমরা এখন সবাই জানি ন্যাচারাল রিজার্ভার, এবং সেখান থেকে স্পিল ওভার হয়েই কিন্তু এই ভাইরাসটা এসেছে বলে আপাতত জানি, এটা ল্যাব মেড কিনা, ল্যাব কনস্ট্রাক্টেড কিনা, এটা নিয়ে বিতর্ক আছে, এখনো সেটা সেই রিজলভ হয়নি, তবু আমি বলবো এটা আমরা জানি তো যে ভাইরাস একটা, এই ব্যাট হচ্ছে বাদুর কিন্তু এই ধরনের ভাইরাসের কিন্তু একটা রিজার্ভার। সুতরাং আমাদের এই ধরনের কাজ, রিসার্চের কাজ, গবেষণার কাজ বাদুরের প্রতি, এবং অন্য যেখানে ভাইরাস রয়েছে, যেটাকে আমরা বলি ইমার্জিং ভাইরাল ডিজিজ, তার প্রতি নজর দেওয়া উচিত, সেই ল্যাবরেটরি গুলোকে, এটা গভর্নমেন্টের জন্যই নিশ্চয়ই হবে, এটা আমরা ব্যক্তিগতভাবে করতে পারবো না, এই দিকেও কিন্তু আমাদের গবেষণা, আমাদের মানে স্টাডি আরো বেশি করে হওয়া উচিত। ভাবনাটা এরকম হওয়া উচিত যে বিজ্ঞানটাকে সাথে নিয়ে, প্রযুক্তিকে সঙ্গে নিয়ে আমরা কিভাবে এর সঙ্গে লড়াই করব, এবং সবাই মিলে একসাথে খুশি খুশি ভাবে, মানে আনন্দ করে বেঁচে থাকতে পারবো ভবিষ্যতের দিকে তাকিয়ে। এ কথা বলে বিজ্ঞান প্রসার এবং JBNSTS কে আমি আমার ব্যক্তিগত তরফে এবং বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো, এবং সবাইকে কান খাড়া করে শোনার জন্য অবশ্যই ধন্যবাদ জানাবো। এক্সেলেন্ট, অসংখ্য ধন্যবাদ।
কান খাড়া করে শোনার মতনই টপিক ছিল, ন্যাচারালি আমরা কান খাড়া করে সত্যি সত্যি শুনেছি। থ্যাংক ইউ। এবারে আমরা প্রশ্ন যদি থাকে কিছু প্রশ্নের জন্য, সবার প্রথমে আমি একটা জিনিস আপনাকে একটা প্রশ্ন দিয়ে আমি শুরু করি, তারপরে বাকি আরো অনেকে রয়েছেন তারা নিশ্চয়ই করবেন, সেটা হচ্ছে যে এই যে ভ্যাকসিনেশন করছি আমরা, ভ্যাকসিন ফার্স্ট ডোজ এন্ড সেকেন্ড ডোজ দুটোর মাঝখানে একটা ব্যবধানের কথা বলা হচ্ছে, ফার্স্ট ডোজের জন্য যে ভ্যাকসিনটা নিচ্ছি সেকেন্ড ডোজেও এসেনশিয়ালি সেই ভ্যাকসিনটাই নিচ্ছি, এখন দুটো ডোজের মাঝখানে এই ব্যবধানটা যদি কোনো কারণে, সে ফর এক্সাম্পল প্রথম সেট অফ যারা কোভিশিল্ড নিচ্ছিল তারা মোটামুটি 6 উইকস এর 4 টু 6 উইকস এর মধ্যে নিচ্ছিল, এখন 84 ডেজ করে দেওয়া হয়েছে, তাদের জন্য এফেক্ট আর যারা 84 ডেজ এ নেবে তাদের জন্য এফেক্ট এইটা কি ডিফারেন্ট হয়ে যাবে? আর যদি এরকম হয় যে যদি শুধু ফার্স্ট ডোজটাই নিল সেকেন্ড ডোজটা নেওয়ার আর সুযোগই তার হলো না, সেক্ষেত্রে কি ভেরিয়েশন হবে? এইটা দিয়ে আপনি স্টার্ট করুন এবং এরপরে আরো অনেক প্রশ্ন রয়েছে এখানে। ডেফিনেটলি, যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে এটার এফিকেসি নিয়ে কথা হচ্ছে এবং অবশ্যই প্রোটেক্টিবিলিটির কথা হচ্ছে এবং কতদিন পর্যন্ত সেই প্রোটেক্টিবিলিটি থাকবে এবং সেটার জন্য আমরা দ্বিতীয় ডোজ কখন নেব। খুব স্বাভাবিকভাবে এই প্রথম ডোজের পরেই যে কোনো ভাইরাসের বা ভ্যাকসিনের ক্ষেত্রে, ভাইরাস নয় ভ্যাকসিনের ক্ষেত্রে, এই যে বলেছিলাম যেটা প্রথম ডোজ সেটা হচ্ছে ফার্স্ট ডোজের ক্ষেত্রে সেন্সিটাইজেশন ডোজ, সেন্সিটাইজ করা হচ্ছে আমাদের কোষগুলোকে, সেলসগুলোকে, যাতে তারা কাজে নামতে পারে এবং তার একটা ক্রপ অফ সেলস তৈরি হবে যেটা ফার্স্ট ইনস্ট্যান্সে তৈরি হয়, ইফেক্টর সেলস তৈরি হয়, তারাও কিন্তু কাজে আসছে, তারাও কিন্তু অ্যান্টিবডি তৈরি করছে, ফর এক্সাম্পল বি লিম্ফোসাইট, ফর এক্সাম্পল টি লিম্ফোসাইট সাইটোকাইন্স তৈরি করছে হেলপার সেলস থেকে, কিন্তু সেটা হয়তো ততটা নয় যে পরিমাপ ভাইরাস যদি এসে পড়ে সেটাকে মোকাবিলা করার। অর্থাৎ আমরা সেকেন্ড ডোজ দিয়ে এই কারণেই যে তার টাইটারটাকে বাড়া, টাইটার মানে হচ্ছে কনসেন্ট্রেশন অফ অ্যান্টিবডি, সেটাকে বাড়ানোর জন্য। কেন, কিভাবে বাড়াবো, যে মেমোরি সেলস গুলোকে যদি আমরা ট্রিগার করতে পারি সেকেন্ড টাইম, তাহলে সেটা তারা প্রলিফারেশন হয়ে একটা হিউজ নাম্বার অফ, মানে নাম্বার অফ পপুলেশন তৈরি করবে, তার যে সিক্রেটরি প্রোডাক্ট অ্যান্টিবডি সেটা বেরোবে। তাহলে হাফ লাইফ অফ মেমোরি সেলস ইজ ইম্পর্টেন্ট এবং তার যে প্রথমবার যে সেন্সিটাইজেশন ডোজ তার জন্য যে পরিমাণ অ্যান্টিবডি প্রথমবারে তৈরি হয়েছিল বা তৈরি হচ্ছে, রাদার বডির মধ্যে রয়েছে, শরীরের মধ্যে রয়েছে, সেটি টাইটারটা কতদিন পর্যন্ত মেনটেন্ড হবে, এই মেনটেন্ড হওয়াটার ব্যাপারটার উপরে, এবং দ্বিতীয়বার ডোজ দিলে সেটা, দ্বিতীয়বার ডোজ দেওয়ার পরিপ্রেক্ষিতে যে অ্যান্টিবডি টাইটার বাড়ে সেটা কতটা বাড়বে, এই যে সময়টা, যে স্টাডিটার কথা বলা হচ্ছে ল্যান্সেটে আছে, আপনারা সবাই এখন হয়তো অনেকেই জানেন যে সেই স্টাডিটা কিন্তু একটা স্পেসিফিক স্টাডির উপর ভিত্তি করে এই ডিসিশনটা, বিশেষ করে অ্যাস্ট্রাজেনেকার ক্ষেত্রে বা আমাদের কোভিশিল্ডের ক্ষেত্রে বলা হচ্ছে, অন্যান্য ভ্যাকসিনের ক্ষেত্রে কিন্তু, যেমন ধরুন আমাদের কোভ্যাকসিনের ক্ষেত্রে কিন্তু এটা বলা হয়নি, 28 ডেজ এর পরেই আবার কথা বলা হয়েছে, যেহেতু স্টাডিটা ওরকম পরবর্তীকালে আর দেখা হয়নি যে সেকেন্ড ডোজটা যদি আমরা পরে নিই তাহলে কি হবে। এই যে ডোজ মেনটেনে, অর্থাৎ অ্যান্টিবডি টাইটারটা মেনটেন করা হলো এক নম্বর, এবং দ্বিতীয় ডেটা দেখা গেছে 90 দিন পর্যন্ত থেকে প্লেটো মেনটেন্ড হয়ে তারপরে সেটা নিচের দিকে নেমে আসছে, অর্থাৎ কনসেন্ট্রেশন কমছে, অর্থাৎ 90 দিন পর্যন্ত আমি অ্যান্টিবডিটা ডেফিনেটলি পাবো আর থাকবে তিন মাস পর্যন্ত। এবার আরেকটা প্রশ্ন হচ্ছে কবে দিলে আর একটু বাড়বে, প্রথম হচ্ছে কতদিন পর্যন্ত থাকলো, যেটা আপনি শেষের দিকে বললেন একটা ডোজ দিলে যদি রেখে দিই আর কেউ যদি না পাই তাহলে কি হবে, সেটা হচ্ছে 90 দিন পর্যন্ত দেখা গেছে যে ওটা মেনটেন্ড হচ্ছে, আস্তে আস্তে ওয়েন আপ হচ্ছে, কমে যাচ্ছে তার পরবর্তীকালে, এটা হচ্ছে এর উত্তর, মানে 3-5 মাস পরে আস্তে আস্তে সেটা কমে যেতে পারে, সেই উইন্ডো পিরিয়ডে আপনার যদি আবার ইনফেকশন হয়, তাহলে এবার কথা হচ্ছে যে আপনি সেই প্রত্যেকেই কি সেটা সেরকম ভাবে ক্ষমতাশীল হয়ে লড়তে পারবে, প্রত্যেকের মধ্যে কি সেই অ্যান্টিবডি কনসেন্ট্রেশন থাকবে যাতে করে সমানভাবে আমি আর আপনি লড়তে পারবো, এটাও একটা কিন্তু প্রশ্নচিহ্ন, মানে আমার অ্যান্টিবডি টাইটার কতটা পরিমাণ নিউট্রালাইজিং অ্যান্টিবডি তৈরি করতে পারবে এবং আপনার পারবে এটা কিন্তু ভ্যারি হতে পারে। সেই জন্য এটা কিন্তু একবারেই বলে দেওয়া ঠিক নয় যে আমার আর আপনার দুজনেই কিন্তু, আমি নিয়েছিলাম দুজনে একসাথে ভ্যাকসিন প্রথম ডোজ, তাহলে কিন্তু আমার একসাথে মিলে দ্বিতীয় ডোজ নিতে যাব। হ্যাঁ, এবং এটা এটা ভ্যারিয়েশন হবে, আমি এটা বলতে চাইলাম, মানে তিন মাসের মধ্যেও কিন্তু আপনারটা হয়তো এমন হতে পারে যে আপনার ভাইরাসটা আসা সত্ত্বেও আপনি প্রোটেক্টেড হয়ে গেলেন, আমি পারলাম না, হতে পারে, আমি ভয় দেখাচ্ছি না, এটা বাস্তব। আরেকটা জিনিস হচ্ছে যে স্টিমুলেশনটা কখন করব, সব সময় যখন সেকেন্ডারি ইমিউন রেসপন্স হয় তখন একটা গ্যাপ দিলে বেশি ভালো হয়, অর্থাৎ 2-3 মাসের গ্যাপটা দিলে ভালো হয়। এখন এটা স্টাডির উপর নির্ভর করে কোন ভাইরাসের ভ্যাকসিন ব্যবহার, মানে অ্যান্টিজেন মাস্কটা ব্যবহার করছি এবং সেটা কিরকম ভাবে দিচ্ছি, কোন ভেহিকেলের মাধ্যমে দিচ্ছি, এটা স্টাডির উপর ডিপেন্ড করে। যেমন এখানে কোভ্যাকসিনের ক্ষেত্রে যে স্টাডিটা 28 ডেজ এর নর্মাল ট্রায়ালে হয়েছিল সেটার পরে আর যেহেতু আর হয়নি, মানে সেকেন্ড ডোজটা একটা আরেকটা স্টাডি যদি হতে পারতো এরকম যে 3 মাস পরে দিয়ে দেখি তো কতটা পরিমাণ থাকে
তাহলে যেটা হয়নি সেই জন্য সেটা বলতে পারছি না আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলতে পারছে না কিন্তু যে স্টাডিটা হয়েছে সেকেন্ড টাইম অ্যাস্ট্রাজেনেকার ক্ষেত্রে সেখানে অন্তত দেখা গেছে যে এফিকেসি রেট বাড়ছে সামান্য হলেও সেটা পরবর্তীকালে অর্থাৎ তিন থেকে চার মাস পরে কিন্তু চার পাঁচ মাস পরে যে বলা হচ্ছে আবার 16 উইকস করে দেওয়া হলো এই জায়গাটা কিন্তু আমাদের কিছু আমি আমি নিজেই অবাক হচ্ছি যে সে ডেটা কিন্তু নেই সেরকম ডেটা নেই এটা বোধহয় একটুখানি মানে সাপ্লাই চেনের অসুবিধার জন্য হয়তো সেটা একটুখানি বাড়ানোর কথা বলা হয়েছে তার পরবর্তী ডোজের কথা মানে দেওয়ার চিন্তা করা হবে মেবি হয়তো এটা জাস্ট আমার থট যে হয়তো এরকম একটা হতেই পারে এরকম সিচুয়েশনে আমরা ঢুকবো আস্তে আস্তে যে একটা পিরিয়ডিক ইন্টারভেলে হয়তো দেখে শুনে বলা দরকার যেমন শুনলাম যে ইউকে তে নাকি অলরেডি ওরা বলেছে ওরা অটামে আরেকটা থার্ড ডোজ দেবে এটা ঠিক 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 এই এই জায়গাটা বলি আমি ওই ইতিহাসের কথাটা একটু টাচ করে হয়তো বলা হলো না সময় পেলাম না সুযোগ পেলাম না সেটা হচ্ছে যে যদি স্প্যানিশ ফ্লু কথা ধরি মার্চের দিক থেকে শুরু হয়ে এটা কিন্তু কমে গেছিল মাঝখানে জুন জুলাইয়ের দিকে আবার কিন্তু সেপ্টেম্বর অক্টোবর বেড়েছে ইনফ্যাক্ট আপনি যদি একটু ইতিহাস দেখেন বম্বেতে প্রথম হয়েছিল সেপ্টেম্বর অক্টোবরে ম্যাড্রাসে এবং কলকাতাতে নভেম্বরে পরপর তিন মাসে হিউজ একটা আপসার্জ হয় ভাইরাসের এবং অনেক লোক মারা যান ভারতবর্ষে তো প্রচুর বেশি সবচেয়ে বেশি মানুষই মারা গেছেন স্প্যানিশ ফ্লুতে এবং দেখা গেছে এরকম যে এই নভেম্বর ডিসেম্বরের যে ফার্স্ট প্রথম বছরটা অর্থাৎ 1918 সালের কথা বলছি 19 কিন্তু প্রথম দিকটা কমে যাওয়ার পরে 19 আবার এসেছিল হঠাৎ আমাদের এখানে বসন্তকালের দিকে আবার কিন্তু 20 সালের দিকে এসেছিল শীতকালের দিকে অর্থাৎ এই তিন বছর পর পর 18-19-20 কিন্তু প্রায় চারটে ওয়েভ হয়েছে প্রথমবার হওয়ার পরে দ্বিতীয়বার যে দু তিন মাস তিন মাসের গ্যাপে সেকেন্ড টাইম ওয়েভ এলো তারপরে আবার ছ সাত মাসের গ্যাপের মধ্যে আবার থার্ড ওয়েভ এলো এবং পরবর্তীকালে প্রায় বছর খানেক পরে 9-10 মাস পরে কিন্তু ফোর্থ ওয়েভ এলো এটা আমি বলছি না যে এটা একইভাবে এইভাবে রিপিট হবে আমি একটা উদাহরণ দিচ্ছি যে এরকম কিন্তু ভাইরাসের স্পেকট্রাম বিশেষ করে ওয়েভ আকারে যেহেতু যেগুলো আসে যে সমস্ত ভাইরাসে স্ট্রাইক করে সেগুলো কিন্তু এইভাবে আসতে পারে মার্সের ক্ষেত্রে দেখুন অনেক বছর ধরে চলেছে সার্স তো কম সময়ের জন্য চলেছে 2002-3 কিন্তু 6-18 পর্যন্ত প্রায় মাস অল্প অল্প হলেও কিন্তু বিভিন্ন ওয়েভস আকারে এসেছে সেজন্য বলছি এই ভাইরাসের চরিত্রের উপর নির্ভর করছে পপুলেশন সেটাকে কিভাবে মানে তার বিরুদ্ধে লড়বে সেটার উপর নির্ভর করছে ভ্যাকসিনেশন ইজ মাস্ট আমাদের কাছে এই ভ্যাকসিনটা হার্ড ইমিউনিটি গড়ার কিন্তু একটা টার্গেট নিয়ে এগোতেই হবে যে কথা ডক্টর নকুল পরাশর বলছিলেন আমিও সেটা আবার রিপিট করছি যে আমাদের মধ্যে বিভ্রান্তি আমাদের মধ্যে এই ভ্যাকসিন নিয়ে মাস্কিং নিয়ে এই ভাইরাসই নয় এটা এই সমস্ত ক্যাজুয়াল ব্যাপারটা আমরা যারা এখানে রয়েছি তারা নয় হয়তো 99% মানুষ হয়তো খুবই অ্যাওয়ার কিন্তু আমাদের এই বিশেষটা বার্তাটা আরো সম্প্রচারিত হওয়া উচিত পার্কুলেট হওয়া উচিত এখন যেটা দেখছি আমাদের সমাজে মানে আমার ধরুন আশপাশে প্রতিবেশীদের মধ্যে ভ্যাকসিন নেবো না চিন্তাটা নেই কিন্তু তারা হচ্ছে যে ভ্যাকসিন কোনোভাবে তারা জোগাড় করতে পারছেন না মানে ভ্যাকসিনের অ্যাভেইলেবিলিটিটাই এখন প্রশ্ন হয়ে গিয়েছে ঠিক ঠিক অনেকটা তাই অন্তত আমরা যারা শহুরে লোক বা আমাদের আমাদের মতন মধ্যবিত্ত ঘরের লোক তারা শিক্ষিত মধ্যবিত্ত তাদের মধ্যে অনেকটা অ্যাওয়ারনেসটা এসেছে যে ভ্যাকসিনটা আমাকে পেতে হবে নিজেকে বাঁচাতে গেলে কেন আমি এই জায়গাটা একটু ভালো করে বলে দিই তারপরে এই জায়গাটা আসছি ভ্যাকসিন সাপ্লাইয়ের ক্ষেত্রে তো আমাদের হাতে নেই এটা গভর্নমেন্ট পলিসির উপর নির্ভর করে ডেফিনেটলি গভর্নমেন্ট এটা টেক ওভার করবে ভ্যাকসিন নিলে আমরা বাঁচবো কিভাবে আমি এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে বলতে চাই সেটা হচ্ছে আমরা সবাই জানি নাক মুখ দিয়ে বা চোখ দিয়ে যে ভাইরাসটা ঢুকছে ঢোকার পরে কিন্তু সেই রিসেপ্টারের মাধ্যমে কোষে যাচ্ছে মাল্টিপ্লাই করছে ছড়িয়ে পড়ার চেষ্টা করছে যেটা প্যাথোজেনেসিসের সেই স্টেপস গুলোকে দেখাচ্ছিলাম ভ্যাকসিন কিন্তু ওই অ্যান্টিবডি তৈরি করায় বা সাইটোটক্সিক টি লিম্ফোসাইট তৈরি করে জন্য দেওয়া অর্থাৎ সেটা রয়েছে ব্লাডে রক্তে সেখান পর্যন্ত আসতে গেলে আসার পরে যদি ছড়িয়ে পড়ার প্রবণতা হয় ভাইরাস ডেফিনেটলি হয় সেখানে বাধা দেবে অ্যান্টিবডি অর্থাৎ ভ্যাকসিনের কাজ কিন্তু শরীরের মধ্যে ভ্যাকসিন তার বাইরের প্রোটেকশন দেবে না সুতরাং বা এখানে সিক্রিশন হয়ে বেরিয়ে আসছে তাও নয় আইজিজি রেসপন্স যদি ইমিউনোগ্লোবুলিন যদি এগুলো আছে আইজিজি ক্লাসের সেগুলো কিন্তু রক্তের মধ্যে রয়েছে আইজিএ ক্লাসের ইমিউনোগ্লোবুলিন একদম সিক্রিশন হয়ে চলে আসছে তা কিন্তু নয় সেই জন্য
ছড়িয়ে পড়ার প্রবণতা টিস্যু প্যাথোলজিকে আটকানোর জন্য ভ্যাকসিন দায়ী, মানে দরকার, দায়ী না মানে দরকার। সেই জন্য বলছি ভ্যাকসিন কিন্তু মানে দরকার মানুষকে সিভিরিটির দিকে না নিয়ে যায়, যাতে হালকা মডারেট আমি ভ্যাকসিন নিলাম, এটা অনেকেরই হয়, এই প্রশ্ন থাকতেও পারে অনেকে, ভ্যাকসিন নেওয়ার পরে তো ইনফেকশন হচ্ছে, ডাক্তারবাবুদের হচ্ছে এবং আমাদের অনেকেরই যারা এক্সপোজ হচ্ছি বাইরে গিয়ে ভ্যাকসিন নেওয়ার পরেও হচ্ছে, কিন্তু তাদের কিন্তু দেখবেন লক্ষ্য করে সিভিরিটি কম। খুব রেয়ার কেসে ডেফিনেটলি ভ্যাকসিন পুরোটা পারে না, 100% প্রোটেকশন দিতে পারে না, খুব পরিমাণ ভাইরাস হয়তো চলে এলো, সেটাকে চ্যালেঞ্জ করতে পারলো না, মোকাবিলা করতে পারলো না, সেটা প্রোটেকশন দিতে পারলো না, সেটা পার্সেন্টেজ খুব কম, ভ্যাকসিন ফেলিওরের পার্সেন্টেজ এখানে খুব কম। এখানে যেটা দরকার মানে বিষয় সেটা হচ্ছে সিভিরিটি থেকে কমানোর জন্য এবং ট্রান্সমিসিবিলিটি, একজন মানুষের হয়েছে যে আবার সেটা অন্য মানুষকে ছড়িয়ে দিতে পারবে, সেই ভাইরাল লোডটা যেহেতু কমিয়ে দিচ্ছে সেহেতু ট্রান্সমিসিবিলিটি হবে, সেহেতু এই সেই জায়গায় ভাইরাসটা আটকে থাকছে। ভ্যাকসিন সাপ্লাইয়ের ক্ষেত্রে দিদি যেটা বলছেন সেটা কিন্তু আমাদের তো দাবি তো তুলতেই হবে, ডেফিনেটলি আমাদের বিভিন্ন ভ্যাকসিন পেতে হবে আমাদের, যাতে করে আমরা সবাই ভ্যাকসিন নেওয়ার লাইনে দাঁড়িয়ে অনেকে ভয় পাচ্ছেন এক্সপোজার হয়ে যাবে, খুব স্বাভাবিক ব্যাপার, সেটা তো অসুবিধা হচ্ছে, এবং কোন কোথায় পাবো না পাবো যে নাম্বার গুলো আছে সেখান থেকেও আমরা সঠিকভাবে জানতে পারছি না কবে কোথায় দেওয়া হবে, বিশেষ করে এখন যেমন প্রথম ভ্যাকসিনের ডোজটা দেওয়া হবে হচ্ছেই না এখন প্রায়, মানে এখন প্রায় বন্ধই হয়ে গেছে, বিশেষ করে 44 কমের যারা বয়সে 18-44 তাদের ক্ষেত্রে খুব হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে মানুষ, চাইছে তারা, তাদের তো ওয়ার্কিং পিপল, তারা তো কাজে বেরোনোর দরকার তাদের, কিন্তু আমার মনে হয় এই জন্য আমি বললাম আমাদের একটু ওপেন করে দেওয়া উচিত অন্য অনেক ভ্যাকসিনের যাতে তারা নিয়ে আসে বাজারে। এবং কোভ্যাক্সিনের ক্ষেত্রে যেটা একটা ভালো দিক আমি দেখতে পেলাম যে IPR যেটা আছে সেটাকে যদি খুলে দেওয়া হয় অন্য যারা ভ্যাকসিন মেকার তারা যদি ইনঅ্যাক্টিভেটেড এই কোভ্যাক্সিনের মতন করেই তাড়াতাড়ি করে বানাতে পারে, তাদের ল্যাব লাগবে অবশ্যই, DSL3 ল্যাব ল্যাবরেটরি দরকার, কিন্তু অনেক কোম্পানি আমাদের দেশীয় কোম্পানি আরও আছে যারা ভারত বায়োটেক ছাড়াও যারা কিন্তু এই টেকনোলজিটাকে নিয়ে এগোতে পারে এবং ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন বানাতে পারে, সেটাও গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যদি করে আরও অনেক কোম্পানিকে যোগ করে, আমার মনে হয় এটাও দরকার যে আমরা সফিস্টিকেটেড হয়তো টেকনোলজির মধ্যে গেলাম না, ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন বানানো খুব যে কঠিন তা নয়, এবং সেটা যদি আমরা এটা করতে পারি, আমি ব্যক্তিগতভাবেও আমি একটা শিপ ভ্যাকসিন, শিপের ভ্যাকসিন আর কি, শিপ মানে ভেড়ার ভ্যাকসিন, ব্লুটাং ভ্যাকসিন বলে আমি নিজে যুক্ত ছিলাম তার মধ্যে একটা ICR এর প্রজেক্টের মধ্যে, সেখানে ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন খুব ভালো বানানো যায়, খুব ভালো এর এফিকেসি, মানে ইনফেকশন রেট বন্ধ করার ক্ষেত্রে কিন্তু ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন আমি বলে বারবার বলছিলাম ইম্পেরিক্যাল ভ্যাকসিন, তথাকথিত ভ্যাকসিন, কিন্তু তাহলেও এটা সহজেই আমাদের মতন দেশে আমার মানুষকে বাঁচাতে হবে যেখানে, সেখানে কিন্তু গভর্নমেন্টকে আরো বেশি এগিয়ে এসে আরো কোম্পানিকে ইনভলভ করে আমার মনে হয় এটা বাজারে নিয়ে আসা উচিত। থ্যাংক ইউ, থ্যাংক ইউ। সৌমিলি বিশ্বাস রয়েছেন এখানে, আপনি প্রশ্ন করতে চাইছেন? সৌমিলি আছেন? Yes sir. আপনি প্রশ্ন করতে চাইছেন? Sir, actually I was asking if the vaccines which are being given, do they have any long-term effects that may show after a few years, or will is there a possibility that it may affect the future generations? এই ধরনের প্রশ্ন, এই ধরনের বিষয় কিন্তু মাথায় অ্যান্টি ভ্যাকসিনের ভ্যাকসিনের বিরুদ্ধে যারা বলে তাদের বেশি মাথায় গজগজ করছে। ভ্যাকসিন কিন্তু আমি নিজে একজন ইমিউনোলজি ছাত্র হিসেবে বলছি, আমরা অ্যানিমেল ভ্যাকসিন হিউম্যান ভ্যাকসিন নিয়ে এত কাজ করি মানে দেখে শুনে যারা দেখেছি, এর মধ্যে কোনো জেনেটিক পরিবর্তন হওয়ার চান্স একেবারেই প্রায় নেই। আর যেটা তুমি যেটা বলতে চাইলে সেটা হচ্ছে লং টার্ম, তুমি বলে বললাম ছাত্র হিসেবে বলছি বলে যে লং টার্ম এফেক্ট দেখার সময় এখনো সত্যিকারের আসেনি, সেটা ফোর্থ ক্লিনিক্যাল ট্রায়ালের মধ্যে দিয়ে হয়, এবং এগুলো সবই ক্যান্ডিডেট ভ্যাকসিন, ক্যান্ডিডেট ভ্যাকসিন মানে একটা রিপ্রেজেন্টেটিভ ভ্যাকসিন, এগুলো কোনো এস্টাবলিশ ভ্যাকসিন নয়, আমাদের অতিমারির সময় এখন এমার্জেন্সি চলছে, আমাদের নিজেদের বাঁচতে হবে, আমরা আগে বাঁচি, আমাদের লং কি হবে না হবে সেটা পরে বুঝবো, সেই জন্য আমাদের বাঁচাতে গেলে স্ট্র্যাটেজি হচ্ছে যে সেই জন্য এমার্জেন্সি এগুলোকে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, এবং আমরা জানি ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন এবং অন্যান্য ভ্যাকসিনগুলো, এটা ঠিক যে RNA ভ্যাকসিন বা রিকম্বিনেন্ট ভ্যাকসিন খুব বেশি বাজারে প্রচলিত ছিল না, বিশেষ করে রিকম্বিনেন্ট ভ্যাকসিন বা RNA ভ্যাকসিন, কিন্তু RNA তো নিজে জুড়ে যাবে না, RNA থেকে প্রোটিন তৈরি হবে, স্পাইক প্রোটিন, এটা কিন্তু খুব শরীরকে ক্ষতি করার মধ্যে নেই, কারণ এটা স্টিমুলেট করছে খালি অ্যান্টিবডি তৈরি করার জন্য। সুতরাং এই ধারণা একেবারেই রাখা উচিত নয় যেটা DNA এর সঙ্গে জুড়ে যাবে, আমার ক্রোমোজোমে অ্যাটাচ হয়ে পরবর্তীকালে আমি মানে পক্ষাঘাত দুষ্ট হব বা অন্য ধরনের কোনো সমস্যা হবে, নিউরোলজিক্যাল প্রবলেম ইত্যাদি, এগুলো ভাবার কোনো কারণ নেই, এটার মধ্যে বিজ্ঞান ভিত্তি নেই কিছু। ধন্যবাদ। আমি স্বস্তিক বিশ্বাস রয়েছেন, স্বস্তিক আছেন আপনি?
স্বস্তিক বিশ্বাসের একটা প্রশ্ন ছিল, কাদের ক্ষেত্রে সাইটোকাইনিন স্টর্ম হতে পারে সেটা কি আগের থেকে জানা সম্ভব? প্রথম কথা হচ্ছে সাইটোকাইনিন না, সাইটোকাইনস এটা অ্যাকচুয়ালি। হ্যাঁ, তো সাইটোকাইনস অ্যাকচুয়ালি হচ্ছে সেল, প্রত্যেক মানুষের মধ্যেই, প্রত্যেকের ইমিউন সেলস থেকে, কিন্তু শুধু ইমিউন সেলস আমি বলছিলাম, ফিজিওলজিক্যাল সেলস থেকে সাইটোকাইনস বেরোয়। সাইটোকাইনস তৈরি হওয়াটা এবং বেরোনোটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার। এবার সাইটোকাইন্সটা, ইমিউন সাইটোকাইন্স যেটা নিয়ে কথা হচ্ছিল, IL-6, ইন্টারলুকিন-6 বা টিউমার নেক্রোসিস ফ্যাক্টর, এটা ঠিক যে এটা কিন্তু আগের থেকে বলা মুশকিল। এবং এটা কিন্তু আমার কার্স না যে আমি, আমার মধ্যে বেশি বেরিয়ে গেল সুতরাং আমার আমার যে শরীর খারাপ, এটা কিন্তু নয়। এটা একটা ইমিউনোলজিক্যাল পার্ট, ইমিউনোলজিক্যাল হিসা, মানে ইমিউনোলজিক্যাল অ্যাক্টিভিটির একটা পার্ট। তো ভাইরাস এসে কোন সময় কাকে কতটা স্টিমুলেট করেছে বা কতটা পরিমাণ ভাইরাস ঢুকেছে এবং প্রলিফারেট করে তাকে স্টিমুলেট করেছে, এটা বাইরে থেকে অ্যাসেস করা, জাজ করা খুব মুশকিল। সেই জন্য আমরা ওই কজ অ্যান্ড এফেক্ট রিলেশনটার পরে, অর্থাৎ কি হলো, কতটা হলো, তারপরে তাকে বাধা দেওয়ার জন্য যে চেষ্টা, ম্যানিপুলেশন, সেটা করতে পারি। আগে থেকে এটা প্রেডিক্ট করা মুশকিলও এবং দরকারও নেই যে আমার মধ্যে IL-6 খুব বেরোবে, এটার জন্য আমি ভয়ার্ত হয়ে গেলাম, তাতে একটা ম্যানিপুল, মানে একটা ম্যানেজমেন্টাল ইয়ে নিলাম, স্ট্র্যাটেজি নিলাম, এটার দরকার নেই মধ্যে। কারণ আমার ফিজিওলজিকে, ফিজিওলজি কাজকর্মের জন্য ইন্টারলুকিন-6 বা অন্য ধরনের সাইটোকাইন নর্মালি আমার বেরোয়, আমাকে অন্যান্য কাজের জন্য, মানে অন্যান্য জীবাণুর বিরুদ্ধে লড়ার জন্য এটা করতে হবে। এটা বাই চান্স একটা জিনিস যেখানে আমার, আমি হয়তো জানি না, আমার ইন্টারলুকিন-6 বেশি বেরোতে শুরু করলো, এটা আমার মাথায় আসতে পারে। কারো কারো অ্যালার্জিক টেন্ডেন্সি থাকে, যাদের অ্যালার্জিক টেন্ডেন্সি আছে তাদের কি তাহলে সাইটোকাইন বেশি বেরোয়? তো কিছুটা কিছুটা ঠিক, তাদের মাস সেল, তাদের হেপারিন রিলিজ করার ক্ষমতা, তাতে IgE তৈরি সমস্যাটা বেশি আছে, এটা ঠিক। কিন্তু সেটাকে ওষুধ দিয়ে বা সেটাকে আমরা অন্যভাবে ম্যানিপুলেট করি, জেনেটিক, তো জেনেটিক জিনিসকে তো ম্যানিপুলেট করা যায় না এইভাবে, সেই জন্য এটাকে হতে পারে এরকম। এখনো সেই স্টাডি স্তরেই আছে। হাইপার সেন্সিটিভিটি 1 যে অ্যালার্জিক রেসপন্স, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবণতা সামান্য হলে বেশি থাকতে পারে। থ্যাংক ইউ মিস্টার প্রদীপ পারেক, আপনার প্রশ্নের জবাব বাই নাও হয়তো পেয়ে গেছেন, আমরা প্রথমে যেটা ডিসকাস করলাম। আমি নেক্সট ঋদ্ধি মান্না, মিস্টার ঋদ্ধি মান্না আছেন? হ্যাঁ স্যার, আপনি প্রশ্ন যাবেন। স্যার ভাবছিলাম যে শিম্পাঞ্জি অ্যাডিনোভাইরাস এর উপরে যদি আর্টিফিশিয়ালি মানে AC2 রিসেপ্টর কে এক্সপ্রেস করানো যায়, নিয়ে ওটা যদি মানে গলায় বা নাকে স্প্রে করা হয়, ওটা কি ভাইরাস পার্টিকেল কে আগে আটকে নিতে পারবে কিনা লাংসে পৌঁছানোর আগে? ইন্টারেস্টিং, কিন্তু একটা নতুন ভাবে ভেবেছো, ভালো। সেটা হচ্ছে আগে থেকে যদি AC2 রিসেপ্টর এক্সপ্রেস করে সেটাকে নাকে নেজাল স্প্রে হিসেবে দিয়ে ওয়াশ আউট করে নিয়ে যাওয়া যায়। কিন্তু সমস্যা যেটা কি জানো, সেটা হচ্ছে যে স্টেরিলাইজ করার চেষ্টা করছো, এক্সট্রাক্ট করার চেষ্টা করছো, কোন সময় এক্সপোজার হয়েছে এবং সেটা কতটা পরিমাণ সময় দিয়েছে। আমি 10 মিনিটের মধ্যে বললাম, রিসেপ্টর ক্যাপচার করলে কিন্তু 10 মিনিটের মধ্যে ঢুকে যাবে। কখন তুমি এক্সপোজড হয়েছো এবং কত ভিরিয়ান পার্টিকলস তোমার নেজোফ্যারিঞ্জিয়াল এরিয়াতে রয়েছে, নেজাল মিউকোসাতে, এটা তো জানা নেই। তোমাকে বারবার করে সেই ওয়াশ আউট করতে হবে, তাহলে ওটা একটা অভ্যেসে দাঁড়িয়ে যাবে। সেটা মানে ইন প্র্যাকটিস এটা খুবই মুশকিলের জায়গাটাকে স্টেরিলাইজ করা। আমি বুঝতে পেরেছি, নেজাল প্যাসাজ কি তুমি স্টেরিলাইজ করতে চাইছো ও এক্সট্রাক্ট করে নিয়ে আসতে চাইছো ভাইরাসকে, ওরকম ভাবে তো ভাইরাস তো একভাবে থাকবে না। ভাইরাস যখন ঢুকে পড়েছে তখন ও ক্যাপচার করে ঢুকে পড়তে চাইবে। যদি ঢুকে পড়ে থাকে, ঢুকে পড়ে যায় 10-12 মিনিটের মধ্যে, তাহলে কিন্তু তুমি ওয়াশ আউট করে তাকে বের করে নিয়ে আসতে পারবে। যতক্ষণে আমরা বুঝতে পারবো যে ভাইরাস এসেছে ততক্ষণ ঢুকে গেছে। তার থেকে বেটার বোধ হয় একটা অপশন হতেই পারে যে স্যালাইন ভেপার নেওয়াটা রেগুলার বেসিসে। সেটা সেটা ঠিক যে তার কারণ হচ্ছে, তার কারণ কিছুটা হতে পারে যে সেটা ওয়াশড আউট হয়ে বেরিয়ে আসতে পারে কিছুটা, যেগুলো হচ্ছে আমার বডি থেকেও বেরিয়ে আসছে, তো যেটা আমার অন্য লোককে ট্রান্সমিট করতে পারে, রাইট? সেটা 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 পরিমাণ। তাছাড়া মিউকাস মিউকাস থাকলে শ্বাস প্রশ্বাসের অসুবিধা হয়, সেই জায়গাটা যদি নেজাল প্যাসেজ খোলা থাকে তাহলে আপনার বাতাস যাওয়া আসার ক্ষেত্রে সুবিধা হয়। ঠিক, এরপরে প্রশ্নে আমি চলে যাব। মিনাজুর রহমান, শেখ মিনাজুর রহমান আছেন? হ্যাঁ স্যার আছি। আপনার প্রশ্নটা বলুন। হ্যাঁ, আমি তো দ্বিতীয় উত্তরটা পেয়ে গেছি, ওই দুটো ডোজের মধ্যে গ্যাপটা ওইটা পেয়ে গেছি। প্রথম উত্তরটা হচ্ছে, প্রথমে বলা হয়েছিল ওই প্রেগন্যান্ট উমেন আর ল্যাকটেটিং উমেন এর ক্ষেত্রে এটা দেয়া হবে না, কিন্তু লাস্ট একটা অর্ডারে দেয়া হয়েছে। সেক্ষেত্রে আমি ওই জানতে চাইছিলাম যে নিশ্চয়ই সার্ভেটা ইতিমধ্যে করা হয়েছে, আর বলা হচ্ছে যে 18 বছরের নিচেও দেয়া হবে, 2 থেকে 18 বছর, মানে এই সার্ভে গুলো যে করা হচ্ছে, এই সার্ভে গুলোর কি কোনো রিপোর্ট পাওয়া যাবে? প্রথম বলি যে যেটা ল্যাকটেটিং উইমেন এবং প্রেগনেন্ট উইমেনের ক্ষেত্রে, ল্যাকটেটিং এবং প্রেগনেন্ট উইমেনের ল্যাকটেটিংটা প্রথমেই বলা হয়েছিল না, তারপরে বলা হলো যে হ্যাঁ, এখন হ্যাঁই বলা হয়েছে।
ক্ষতি হবে না এবং সেটা ভাইরাস যাওয়ার ক্ষেত্রে দেখা গেছে। প্রেগনেন্ট উইমেনের ক্ষেত্রে এটা হয়েছিল বাই চান্স, যে স্টাডিগুলো হয়েছিল তাতে দেখা গেছিল যে প্রেগনেন্ট উইমেন পড়ে গেছেন তার মধ্যে, মানে হয়েছে আর কি, তিনি নিজেই জানতেন না তিনি প্রেগনেন্ট হতে পারে। তো আর্লি স্টেজে সেটা অন্তত ক্ষতি করবে না, এরকম বাই ডিফল্ট যে রেজাল্ট এসছে তাতে দেখা গেছে যে না করেনি, সেই জন্য আর্লি স্টেজ অফ ইয়েতে মানে প্রেগনেন্সিতে সেটা কিন্তু অসুবিধা নয়। লেট স্টেজের ক্ষেত্রে যেহেতু স্টাডি নেই, হাতে ডেটা নেই, সেহেতু এখনো পর্যন্ত বলা হয়নি। আর ল্যাকটেটিং উইমেনের ক্ষেত্রে কিন্তু স্টাডি আছে, মানে দেখা গেছে হয়েছে এবং অবজার্ভ করেই এর সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দুধের মাধ্যমে বাচ্চাকে ক্ষতি করবে না, সেই জন্য এগুলো আছে, স্টাডি আছে, পাবলিশ স্টাডি আছে। থ্যাংক ইউ। ইন দ্য মিন টাইম আমি বলে রাখি যে আমরা আমাদের চ্যাট বক্সে একটা লিংক প্রোভাইড করেছি পার্টিসিপেশন সার্টিফিকেটস, যারা সংগ্রহ করতে চাইবেন তারা ওই ফর্মটা কাইন্ডলি ফিল আপ করে দেবেন, তারপরে ইন ডিউ কোর্স অফ টাইম আমাদের jbnstate.ac.in এই ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের নির্দিষ্ট সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। পরবর্তী আর কোনো প্রশ্ন আছে কি? যারা উজ্জ্বল ঘোষ বোধ হয় প্রশ্ন করবেন বললেন। আমার একটা জাস্ট কোশ্চেন ডিস্টেন্স এর ব্যাপারে, যেটা হু বলেছে 1 মিটারে ডিস্টেন্সে ভাইরাসটা ছড়াচ্ছে, কিছুদিন আগে একটা কেন্দ্র সরকার জারি করেছে যেটা ওটা 30 ফুটের কথা বলছে, মোটামুটি 10 ফুট 10 মিটার 10 মিটার 10 মিটার 30 ফুট। ঠিক, এটা কি ওরা জাস্ট কিছু ইনফরমেশন কালেক্ট করে যে একটা কমিউনিটিতে কিভাবে স্প্রেড হচ্ছে তার বেশি সেই বলছে, নাকি কোনো এক্সপেরিমেন্ট? স্টাডি আছে, স্টাডি আছে, স্টাডি সমস্ত কিছু না, এখন তো বিজ্ঞান ভিত্তিক সমস্ত স্টাডি পাবলিশ স্টাডির উপর অ্যানালিসিস করে সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এগুলো যেগুলো হচ্ছে সেটা হচ্ছে যে বদ্ধ ঘরের মধ্যে যদি থাকা যায়, বদ্ধ ঘরে এবং সেখানে হয়তো এসি চলছে, এয়ার সার্কুলেশন একই রকম এয়ার চলছে, সেক্ষেত্রে এই ড্রপলেট নিউক্লিয়াই গুলো ভেসে বেড়াতে পারে। ড্রপলেট নিউক্লিয়াই গুলো যেগুলো ছোট, 5 মাইক্রনের ছোট, আর এমনি যদি খোলা মেলা থাকে, জানলা বাতাস মানে জানলা দরজা খোলা থাকে, ক্রস ভেন্টিলেশন হয়, পাখা চলছে, ফ্যান চলছে, তাহলে কিন্তু এই সমস্যা ততটা নেই। বা বাইরে যদি হয়, বাড়ির বাইরে বা ঘরের বাইরে মুক্ত আকাশে, তাহলেও কিন্তু এই সমস্যাটা নেই, অর্থাৎ অতটা পর্যন্ত কিন্তু ড্রপলেট নিউক্লিয়াই চলে যেতে পারে না। সেক্ষেত্রে মোটামুটি ভাবে ওই যে আমরা যেটা মেনটেন করি এখনো পর্যন্ত অন্তত বলা হয় সেটা হচ্ছে ওই 6 ফুট বা মানে 1.8 মিটার বা 6 ফুটের ক্ষেত্রে সেটাকে, সেটার মধ্যেই ড্রপলেট গুলো সাধারণত পড়ে যাওয়ার কথা, মানে গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য ভেসে বেড়ানোর ক্ষেত্রে ছোট ড্রপলেট নিউক্লিয়ার ক্ষেত্রে, বদ্ধ ঘরে যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু ওইটা মেনটেন করা হবে। সেই জন্য আমরা এসি ঘরের ক্ষেত্রে, এবার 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 প্রশ্ন হচ্ছে যদি মাস্কিংটা ঠিক হয়, মাস্ক যদি ঠিক করে পরে থাকি, তাহলে তো ওই যে যাই ভেসে বেড়াক না কেন, আমার তো নাকে ঢুকবে না, ঠিক আছে? সেই জন্য ডাবল মাস্কিং ইজ মাস্ট। ওটা কত দূর পর্যন্ত গেল সেই দিন মাপামাপির জায়গাটা যদি আমরা মাথা থেকে নামিয়ে আমাকে নিজেকে কিভাবে সুরক্ষিত রাখা যায় সেই জিনিসটাকে যদি বেশি ভাবি, তার মধ্যে প্রথমটাই হচ্ছে মাস্কিং। আমি বারবার একই কথা বলছিলাম, ভ্যাকসিন হোক আর যাই হোক, একটা প্রশ্ন এরকম করা হচ্ছিল একটু আগে দেখলাম চ্যাট বক্সে, সেটা হচ্ছে ভ্যাকসিন নিলে কি মাস্ক পরতে হবে না? হ্যাঁ, মাস্ক পরতে হবে, উত্তরটা হবে। মাস্কটা কি? মাস্কটা হচ্ছে যে কোনো ভ্যারিয়েন্টই হোক আর যে কোনো ভাইরাসই হোক আর যাই হোক, নাক মুখ দিয়ে ঢুকবে, তো সেটাকে আমি প্রথমেই আটকাবো, আমার তো শিল্ড যেটা, না তাই বর্ম, সেই বর্মটাকে আটকানোর পরেও যদি কোনো সময় ফাঁক ফোকড় দিয়ে গলে যায় বা আমার কোনো ভুলের জন্য মাস্ক খুলেছি বা হাতে লেগে গেছে কিছু একটা কারণে, তখন যদি ভাইরাস ঢুকে যায় তাহলে আমার ভাইরাস ভ্যাকসিনের অ্যান্টিবডি তাকে বাঁচাবে। সুতরাং মাস্কিংটা বেশি ইম্পর্টেন্ট, ভ্যাকসিন নেওয়া থাকুক বা না থাকুক আমি সেই সোশ্যাল ডিস্টেন্সিংটা মেনটেন করব এবং এই মাস্কিংটা মাস্ট। এবং মাস্কিং এর জন্য যেটা দরকার সেটা হচ্ছে যে ভালো কাপড়ের মাস্ক, যেটা আমি একটু আগেই বললাম ডাবল ক্লোথ মাস্ক যেটা বলা হচ্ছিল এখন ডাবল লেয়ার, সেটা কিন্তু কাজের নয় অতটা, এবং একটু একটুখানি মডিফাই করে যদি করা যায় একটা সার্জিক্যাল মাস্কের ওপরে যদি আমি কাপড়ের মাস্ক পরি, আঠাশাটো ভাবে সার্জিক্যাল মাস্কটা লাগানো থাকে, সাধারণ মানুষের জন্য বলছি, কারণ আপনি পিপি কিট বা এই ধরনের N95 মাস্ক পরে আমরা যারা এখানে আছি তারা কেউই ওরকম ভাবে ঘোরাঘুরি করি না বা করতে পারবো না। তো এই যেটা মাস্কিং, মাস্ক প্রপার ওয়েতে পরা, প্রপার মাস্ক প্রপার ওয়েতে পরা, এই দুটো জিনিস করতে পারলে কিন্তু ওই কত ফিট উল্টো গেল, কত দূর গেল, এটা নিয়ে অত চিন্তা করার কিছু নেই। আর একটা কোশ্চেন আছে স্যার,
আমি বলছি যেটা যদি হচ্ছে যে আমি সায়েন্টিফিক্যালি হচ্ছে যে কোনো পেপার পড়িনি, তবুও আমি একটা ইনফরমেশন পেয়েছি যে বাচ্চাদের ক্ষেত্রে যে 10 ইয়ার্স এর নিচে যারা বাচ্চা, বিশেষ করে হচ্ছে যে 5 ইয়ার্স এর নিচে, তাদের কি হচ্ছে যে ওই রিসেপ্টরটা থাকে না লাঙে, যে যেটা এই ভাইরাসটা কম এক্সপ্রেশন পায়, কম এক্সপ্রেশন কম অ্যাসিডিউ মানে অ্যাঞ্জিওটেনসিন কনভার্টিং এনজাইম টু এনজাইম, যে রিসেপ্টরটা সেটা কম এক্সপ্রেসড হয় রেসপিরেটরি ট্র্যাক্ট আপার এন্ড লোয়ার, এবং তার এক্সপ্রেশনটা কম হওয়ার জন্য অতদিন বলা হচ্ছিল যে সেটা কম এফেক্ট করে, কিন্তু হয় না যে তা নয় এক নম্বর। আর ট্রান্সমিসিবিলিটি বেড়ে যাওয়ার জন্য এখনকার যে আমি মিউট্যান্টস ভ্যারিয়েন্টস দেখাচ্ছিলাম, যে জায়গাটা বাইন্ডিং ডোমেন মানে রিসেপ্টর বাইন্ডিং ডোমেনের অ্যাক্টিভিটি বেড়ে যাওয়ার জন্য, এবং পরবর্তীকালে 682 জায়গাটাতে বেড়ে যাওয়ার জন্য ফুরিন প্রোটিয়েজের অ্যাক্টিভিটির জন্য জায়গাটা, সেখানে কিন্তু ওই ক্যাপচারিং পাওয়ারটা বেড়ে গেছে। তা পাঁচটা মনে করলাম, পাঁচটা দেখতে পেয়েছে রিসেপ্টর, তাতেও কিন্তু জাপটে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, মানে আমার কাছে হয়তো 50 ছিল বড়দের ক্ষেত্রে, আর ছোটদের ক্ষেত্রে 5, তো এই 5 জন্য ধরতে পারছিল না বা বাই চান্স বেরিয়ে যাচ্ছিল ট্র্যাডিশনাল গুলোর ক্ষেত্রে। ভ্যারিয়েন্স গুলোর ক্ষেত্রে ওই 5 যখন দেখতে পেয়েছে জাপ ঢুকে পড়ছে, তাহলে ট্রান্সমিসিবিলিটি বাড়িয়েছে বলে ওই 5 কম থাকলেও ছোটদের ইনফেকশনটা হওয়ার চান্সটা কিন্তু সামান্য হলেও বেড়েছে। সেই জন্য বলা হচ্ছে বাচ্চাদের কিন্তু ট্রান্সমিসিবিলিটি বাড়ার জন্য চান্সটা বেড়ে যাচ্ছে। ওকে, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ, একদম ঠিক। পরবর্তী নবারুণ বাবু একটা প্রশ্ন করবেন বলছিলেন, নবারুণ চক্রবর্তী, নবারুণ চক্রবর্তী আছেন, উনি প্রশ্নটা লিখেছেন আমাদের চ্যাট বক্সে, আমি একটু রিড আউট করি। আজকাল গুঞ্জন শোনা যাচ্ছে ভ্যাকসিনের 2 যদি ঠিক মতো নেওয়া হয়ে থাকে মাস্ক পরার প্রয়োজন নেই, কোনো ভিত্তি আছে এই ধরনের? না না না, একেবারেই নেই। ভ্যাকসিনের সাথে ভাইরাস ঢোকার কোনো সম্পর্ক নেই, ভ্যাকসিন নিলেও ঢুকবে না নিলেও ঢুকবে, সুতরাং মাস্ক পরতেই হবে, এর কোনো বিকল্প নেই। আর আর কেউ? সঙ্গীতা বিশ্বাস বলেছেন, আমি 2 ভ্যাকসিন নিয়েছি, আমি কতটা সেফ এখন? মাস্ক পরে থাকলে অনেকটাই সেফ। হ্যাঁ, এবং আমি আপনাকে আমি এর জন্য বলছি আর কি, প্রবোধ দেবো না, মানে আমি উৎসাহ দেওয়ার জন্যই বলছি, যদি মনে করুন 15-16 ডেজ হয়ে গেছে মনে করলাম সেকেন্ড ডোজের পরে, তাহলে মোটামুটি ভাবে কিন্তু আপনি প্রোটেক্টেড, অন্তত মানে সিভিরিটির দিকে যাবেন না, মৃত্যু তো নয়, সিভিরিটির দিকে যাবেন না, এটুকু আমি বলতে পারি, যদি ভ্যাকসিন ঠিকঠাক কাজ করে। ভ্যাকসিন যে 100% কাজ করে তা নয়, আমি ধরে নিলাম 90-95% যদি পারফেক্টলি কাজ করে, তাহলে আপনি সিভিরিটির থেকে মর্টালিটির দিকে একেবারেই যাবেন না। যদি ভাইরাস ঢুকেও যায় তাহলে কিন্তু অ্যান্টিবডি আপনাকে আটকাবে। আমি এই প্রচুর অভিজ্ঞতা থেকে বলছি এটা, মানে আমি নিজস্ব অভিজ্ঞতা থেকে, বন্ধু বান্ধব স্তরে যারা ডাক্তারবাবুরা আছেন, যারা আমার পরিচিত আত্মীয় স্বজন আছেন, প্রত্যেকে যারা ভ্যাকসিন নিয়েছেন, তাদের আশেপাশে যারা ভ্যাকসিন নেননি তাদের থেকে অনেক বেশি সেফ আছে। সুতরাং আপনি এটাকে অন্তত এইটুকু খুশি হতেই পারেন যে আপনি অন্তত মৃত্যু ওই খারাপ দিকটা দেখতে আপনাকে হবে না, এটা আমি আপনাকে আশ্বাসন দিচ্ছি। আমি 90% আপনার সাথে সহমত, একদম 99-99% হয়তো সহমত, তা সত্ত্বেও আমার একটা অবজারভেশন হচ্ছে সিভিয়ারিটির দিকে যাবেন না, প্রোভাইডেড আপনি মাস্কটা খুব একদম একদম একদম। আমি নিজে এরকম একজন খুব আমার পরিচিত মানুষকে পেয়েছি যিনি নিজে ডাক্তার, 2 ভ্যাকসিনেশন হয়েছে আমার পরেও, তারপরে শুধু সিভিয়ারিটি না, উনি মারা গেছেন যাচ্ছে না হয়তো। প্রফেসর জোয়ারদার একদম ঠিক, হয়তো অনেকটাই সেফ অন্যান্যদের তুলনায়, যে আপনার প্রতিরোধ ক্ষমতা খানিকটা হলেও অন্যদের থেকে বেশি গড়ে উঠেছে বডির ভেতরে, এবং ভাইরাসটা আসলে আপনাকে ঝপ করে কাবু করতে পারবে না, ফাইট দেওয়ার মতো আপনার বডি ইমিউনিটি আপনাকে বাঁচিয়ে রাখবে। নেক্সট তন্ময় থ্যাংক ইউ জানিয়েছেন, তন্ময় পাল, প্লিজ প্রোভাইড ডক্টর সিদ্ধার্থ জোয়ারদাস কন্ট্যাক্ট ফোন নাম্বার, ইমেল, হোয়াটসঅ্যাপ নাম্বার। ডক্টর জোয়ারদার আপনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছেন, আমরা কি এই চ্যাট বক্সে এখানে দিয়ে দিতে পারি? হ্যাঁ, সেটা দেওয়া যেতে পারে, দরকার লাগলে দেওয়া যেতে পারে, ঠিক আছে। অ্যাকচুয়ালি ডক্টর জোয়ারদার দরকার নয় এরকম ভাবে, খুব ব্যক্তিগতভাবে আমার মনে হয় না ঠিক, এটা ঠিক ব্যক্তিগত স্তরে, এবং এটা তো একটা সংগঠন, আমরা JBNSTS এবং বিজ্ঞান প্রসারের সঙ্গেই যুক্ত একজন বিজ্ঞান সম্প্রচারক, সুতরাং ব্যক্তিগত স্তরে না হলেই হবে আমার মনে হয়। আমার JBNSTS কে যদি জানানো যায়
তাহলে তার থেকে উত্তর পাওয়া যেতে পারে। আমরা সবসময় জিভিএসএনএস এর সঙ্গে যুক্ত আছি। অবশ্যই আমাদের ইমেল ফোন নাম্বার সমস্ত কিছু আছে, আপনারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন। বিজ্ঞানের প্রচার আমরা সবসময় করি এবং প্রসার যাতে হয় সেটা আমাদের লক্ষ্য। হ্যাঁ বলুন মিস্টার পারে। আমার একটা মন্তব্য আছে, আমি চ্যাট বক্সে লিখেছিলাম, মাস্ক পরার কিন্তু আরেকটা খুব দামি ব্যাপার হলো যে যদি মাস্কের ফাঁক দিয়ে কিছু ঢুকেও যায় তার ডোজ অনেক কমিয়ে দেবে। একদম একদম ঠিক বলছেন, একদম অনেকটাই ফিল্টার হয়ে যাবে। ঠিক ঠিক অনেক ফিল্টার হয়ে যাবে। এক্স্যাক্টলি নিশ্চিত। আমরা হ্যাঁ বলুন মতি, আমি বলছিলাম যে আজকের আলোচনাটা ডক্টর জোয়ারদারকে সত্যি ধন্যবাদ যে অসম্ভব গুরুত্বপূর্ণ আলোচনা। এবং সবসময় আমি দেখেছি যে অনেক সময় আমরা এরকম কমন প্ল্যাটফর্ম গুলো যখন আলোচনা করি আমরা বিজ্ঞানকে অনেক ডাইলিউট করে ফেলি, বিজ্ঞানকে অনেক সরলীকৃত করে ফেলি, কিন্তু ডক্টর জোয়ারদার সেটা একেবারেই না করে, মানে উনি বিজ্ঞানকে এত মর্যাদা দিয়েছেন এবং এত সায়েন্টিফিক্যালি প্রত্যেকটা কথা আলোচনা করেছেন যে সেটার জন্য আমরা সত্যি আমরা কৃতজ্ঞ। এবং আমাদের সঙ্গে যারা আজকে ছিলেন তারা তো ভীষণ উপকৃত হয়েছেন। আর ডক্টর জোয়ারদারের আগের বারের লেকচারটাও আমরা শুনেছিলাম, তো আজকের লেকচারটা সম্পূর্ণ আলাদা, সেই জন্য আমার আরো ভালো লেগেছে যে প্যান্ডেমিকের এক বছরের মধ্যে উনি প্যান্ডেমিকের গতি প্রকৃতিটাকে নিয়ে যেভাবে নতুন ভাবে আমাদেরকে পরিবেশন করেছেন সেটা সত্যি অনস্বীকার্য, ভীষণ মূল্যবান লেকচার। অত্যন্ত সহজবদ্ধ ভাবে জিনিসগুলো বুঝিয়েছে, এই যে নেমিং কি 1 2 3 4 6 6 6 1 7.1 1.2 এই সমস্ত আমরা হয়তো জেনারেল পাবলিকরা বুঝতেই পারতাম না উনি এতক্ষণ এত ভালো না বললে। আমরা সবাই সমৃদ্ধ হলাম। একদম অবশ্যই। আমরা প্রায় শেষের দিকে ডক্টর নকুল পরাশর রয়েছেন, আপনি যদি কমেন্ট করতে চান দু চার কথা। ডক্টর রিন্টুনাথ, ধন্যবাদ, খুব ভালো প্রোগ্রাম হয়েছে। প্রফেসর জোয়ারদার সবসময় সায়েন্স নিয়ে যখন বলেন, যেটা ডক্টর মৈত্রী বললেন যে উনি সায়েন্সটা কখনোই ডাইলিউট করেন না, উনি SARS-CoV-2 ভাইরাসের সায়েন্স বলেছেন, তার প্রতিকার বলেছেন এবং প্যাথোলজিক্যাল সিমটম কী হতে পারে সেটা বলেছেন এবং কীভাবে তার ওষুধ নেওয়া যেতে পারে, মানে তার কী তার প্রতিক্রিয়া কী হতে পারে সেগুলো বুঝিয়েছেন। এই যে সায়েন্স কমিউনিকেশন এই যে জায়গাটা, এটা খুব দরকার। এই কারণে বেশিরভাগ সময় আমরা যে ইনফরমেশনগুলো পাই সোশ্যাল মিডিয়ার থ্রুতে অথবা নিউজ চ্যানেল থ্রু দিয়ে, সেটা হচ্ছে একটা ধারণা, লোকে যেটা ভাবে যেভাবে বলে সেটাই আমরা শুনতে পাই এবং তার থেকে আমরা নিজেদের ধারণা তৈরি করি। সায়েন্টিফিক্যালি অ্যাওয়ার নয় ওটা বেশিরভাগ ক্ষেত্রে, আমি সব বলবো না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা উই গেট ক্যারিড অ্যাওয়ে বাই ইনফরমেশন হুইচ আর নট সায়েন্টিফিক্যালি কারেক্ট। আর তাতে কী হয়, আমরা নিজেদের ওপিনিয়ন তৈরি করি যেটা খুব বেশিরভাগ সময় ভুল হয়। সেই কারণে প্রোগ্রাম, এই রকমের যে প্রোগ্রাম বিজ্ঞান প্রসার জেবিএনএসএস যে প্রোগ্রামগুলো করছেন এবং আরও অনেকে করছেন, যেখানে ওই ভুল ভাঙিয়ে দেওয়া যেটাকে বলে মিথ যেটা থাকে সেই মিথটাকে ভেঙে দিয়ে সায়েন্টিফিক দিয়ে বুঝিয়ে দেওয়া, এটা খুব দরকার। এবং এই যে প্রোগ্রামে তার থেকে কিছু স্নিপেটস, কিছু কিছু প্রোগ্রাম ভিডিও, কিছু 1 মিনিট 2 মিনিটের ক্লিপিংস, এটা যদি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যদি প্রচার করতে পারি সেটা অনেক লং টার্ম এফেক্ট দেবে। আমরা চেষ্টা করবো ওটা যদি করা যেতে পারে। প্রফেসর জোয়ারদারকে আমি আগেও শুনেছি, উনি ঘনিষ্ঠভাবে কাজ করছেন বিজ্ঞান প্রসার এবং জেবিএনএসএসের সঙ্গে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি যেভাবে আমাদের বুঝিয়েছেন প্যান্ডেমিককে, যেভাবে বুঝিয়েছেন, যেমন মৈত্রী দেবী বললেন যে এক বছর আগের ওনার যে প্রোগ্রাম আর এক বছর পরে, তাতে উনি যে প্রোগ্রামের মধ্যে যে চেঞ্জটা এনেছেন, যে যে কথাগুলো ধরে বলেছেন সেটা খুব গুরুত্বপূর্ণ ছিল। ভ্যাকসিন কীভাবে কাজ করে, ভ্যাকসিন কেন নেওয়া উচিত, শুধু সায়েন্সটা বলেননি উনি, সায়েন্স ছাড়াও আরও কিছু বলেছেন। কীভাবে প্রতিকার করতে হবে উনি বলেছেন, আবার আরেকটা কথা বলেছেন, আপনারা সবাই ওটা শুনেছেন, সোসাইটিতে আমাদের কি যোগদান করা যেতে পারে। খুব ভালো লাগলো শুনে আমার, শুধু সায়েন্স বলেননি উনি, উনি সবাইকে আহ্বান করেছেন কি
সবাই কন্ট্রিবিউট করি এই সময়ে যারা যাদের পক্ষে সম্ভব আছে তারা যেন আমরা এসে যাদের কাছে পৌঁছানো দরকার একটা তো সাইন্টিফিক্যালি পৌঁছানো দরকার যেটা আমরা চেষ্টা করছি এছাড়াও ফিল্ড ওয়ার্ক যাতে যাকে বলে যারা নিডি যাদের তাদের কাছে যাতে আমরা পৌঁছতে পারি সেটাও উনি বলেছেন দ্যাট মেক্স থিংস নো স্ট্যান্ড অ্যাপার্ট সায়েন্স কমিউনিকেশনের পার্ট সায়েন্স কমিউনিকেশন এইভাবেই হয় আমরা চাইব ওনাকে আমাদের সঙ্গে আবার চাইব এবং আমরা চাইব যে যারা যারা আজকে রয়েছেন 100+ পার্টিসিপেন্টস এটা যেন শুধু একটা ওয়েবিনার শেষ হয়ে গেল একটা এক ঘন্টা 20 মিনিটের ওয়েবিনার শুনলাম তাতে আমি উপকৃত হলাম সেটা যেন সেখানে না থেমে থাকে কারণ আমরা যারা আমরা এখানে রয়েছি ওয়েবিনার আমি এটুকু বলতে পারি আমরা সকলেই অ্যাওয়্যার আমরা সবাই জানি বেশিরভাগ জিনিসটাই জানি এবং আমরা যদি এটাকে আরেকটু এক্সটেন্ড করতে পারি মানে আমরা যদি যেটা জানলাম সেটা যদি দুজন লোককেও বলতে পারি তিনজন লোককে বলতে পারি একটুখানি মাল্টিপ্লাই করতে পারি তাহলে কিন্তু এর উপকারিতাটা বেশি হবে আমরা চাইবো কারণ আমরা বিজ্ঞান প্রসারের তরফ থেকে অথবা জেবিএনএসটির তরফ থেকে আমরা চাই সবার কাছে পৌঁছতে যে কারণে আমরা বাংলায় করছি মানে আমরা বিজ্ঞান প্রসার থেকে আমরা জেবিএনএসটির সঙ্গে আমরা কোলাবরেট করছি যাতে আমরা বাংলায় পৌঁছতে পারি তেমনভাবে আমরা বাকি ভারতীয় ভাষাগুলোকেও করার চেষ্টা করছি এইটা যদি বাংলার মাধ্যমে যদি ছোট ছোট কিছু ব্যানার মতো বানিয়ে একটুখানি ভিডিও ক্লিপ করে যদি এটাকে যদি অন্য জায়গায় পৌঁছে দেওয়া যায় আমি চাইবো সেটা করলে বেশি কাজ হবে আপনাদের মধ্যে যারা পারবেন তারা করবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আপনাদের কাছে ইমেল আইডি ওয়েবসাইট আইডি সব আছে দরকার হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমরা হেল্প করব এবং আপনারা যদি কেউ কিছু বানাতে পারেন এই ওয়েবিনারের উপরে কিছু ক্লিপেট কিছু ভিডিওগ্রাফ কিছু ইনফোগ্রাফি তাহলে ওটা যদি আমাদের সঙ্গে শেয়ার করেন সেটা খুব উপকৃত হবে লেটস ডু আ মাল্টিপ্লাইং এফেক্ট মানে আমরা নিজেরা শুধু উপকৃত হলাম তা না করে যদি আমরা সবার কাছে পৌঁছে দিতে পারি এটা বলে আমি শেষ করছি অবশ্যই হ্যাঁ মিস্টার রঞ্জন দাস ওখানে লিখেছেন আমরা এই ওয়েবিনারের যে টোটাল ভিডিওটা কিছুদিনের মধ্যেই ওয়েবসাইটে আপলোড করে দেব আপনারা ওয়েবসাইট থেকে দেখতে পারবেন এবং ডক্টর ইন্টুনাথ যেটা বললেন আমিও সেটাই ভেবে রেখেছিলাম বলবো বলে উনি আমার কাজটা আরো সহজ করে দিয়েছেন যে আমরা প্রায় 100 জনের মতন এখানে পার্টিসিপেন্টস ছিলাম বা তার বেশি হয়তো তো তারা প্রত্যেকে যদি অ্যাটলিস্ট দুজনকে তার কমিউনিটিতে অ্যাওয়্যার করেন এবং এই যে ভিডিও এই যে টোটাল রেকর্ডিংটা হবে ওয়েবিনারে সেটা আমরা উইল বি মেড অ্যাভেলেবল টু দ্য পাবলিক এবং সেটা আপনারা আরেকবার দেখুন দরকার হলে বিফোর ইউ মেক ইওর সাম ডকুমেন্ট যেটা আপনারা কমিউনিকেট করবেন আপনাদের অ্যাটলিস্ট প্রত্যেকে যদি দুজনকে অ্যাওয়্যার করেন কিছু একটা ডকুমেন্ট বানিয়ে এই ভিডিওটা দেখার পরে বারবার দেখে সেখান থেকে তৈরি করুন ইনফরমেশন গুলো নিয়ে তো দ্যাট উইল হেল্প অ্যাকচুয়ালি হেল্প ফর দ্য সোসাইটি অ্যান্ড হেল্প ফর এভরিওয়ান তো আমি ডক্টর মৈত্রী ভট্টাচার্যকে বলবো কনক্লুডিং রিমার্কস দেওয়ার জন্য সো এভরিবডি স্টে হোম স্টে সেফ কিপ আদার্স সেফ অ্যান্ড বি হেলদি থ্যাংক ইউ মৈত্রী হ্যাঁ আমি সকলকে ধন্যবাদ জানাই ডক্টর সিদ্ধার্থ জোয়ারদারকে স্পেশালি ধন্যবাদ জানাই এরকম একটা অসাধারণ সময় কাটালাম আমরা সত্যি বলতে কি 5টা থেকে কখন 7টা বেজে গেছে বুঝতেও পারিনি তো এত ভালো একটা সময় কাটিয়েছি আমরা বিজ্ঞানের সঙ্গে এবং অবশ্যই আমরা সবাই সামাজিক কর্তব্যের কথাটা উনি স্মরণ করিয়ে দিয়েছেন যে হয়তো আমরা একটু পাশের বাড়ির কারুকে একটু প্রয়োজনে যারা কোভিড আক্রান্ত তাদেরকে একটু খাবার পৌঁছে দিতে পারি কখনো কারোর প্রয়োজনে একটু অক্সিজেন এগিয়ে দিতে পারি এই কাজগুলোর সঙ্গে কারুকে ওষুধ এনে দিতে পারি এইভাবে আমরা যতটা পারি সামাজিক কর্তব্যের সঙ্গে আমরা নিজেদেরকে যাতে যুক্ত করি এইটা একটা বিরাট বার্তা উনি দিয়েছেন বিজ্ঞানের সঙ্গে আমরা সবাই ওনাকে ধন্যবাদ জানাই আর নিশ্চয়ই আমাদের বিজ্ঞান প্রসারের পার্টনার রয়েছেন ডক্টর নকুল প্রসার ডক্টর ইন্টুনাথ আমাদের যে বিএনএসটিএস এর কলিগরা এবং যারা আজকে এতক্ষণ ধৈর্য ধরে সমস্ত অনুষ্ঠানটা শুনলেন আমার সমস্ত মানে বিজ্ঞানকে ভালোবাসা এই শ্রোতৃ মন্ডলী এদের সবাইকে ধন্যবাদ জানাই থ্যাংক ইউ সো মাচ ধন্যবাদ সবাই ভালো থাকবেন নমস্কার